Hello, everyone. Welcome to another episode of Meet the Young Professionals. As you know, we meet weekly with young professional members of IEEE and related IEEE graduates who were once part of Bangladesh and then they moved to different parts of the world for their career. It's my great honor and privilege today to invite our speaker, Dr. Rajib Ahmed, who's a postdoctoral research fellow at Stanford University, to share his talk. A brief biography of Dr. Ahmed. So he received his BSc and MSc degree from the Department of Applied Physics and Electronics and Communication Engineering from University of Dhaka in 2010 and 2012. So the department has been renamed to the Department of IEEE in Dhaka University right now. And after that, he got a double master's degree from Aston University and Technische Universität Berlin in 2013-14. Dr. Rajib Ahmed worked as a lecturer at the University of Information and Technology and Sciences, or UITS, in 2011-12. He received his PhD degree from the University of Birmingham in 2018. So after the PhD studies, till now he's working as a postdoctoral researcher fellow at the Stanford University School of Medicine. He has published numerous research work in most prestigious journals, and he has more than 1,500 citations with an H index of 22. And he has published already in Advanced Materials, Advanced Science, ACS Nano, Life Science and Applications, and other high impact journals. So it's my honor and privilege to invite Dr. Ahmed to give his talk on cost-effective nanophotonics for biosensing applications. So Dr. Ahmed. You need to unmute. Yes, Shadid, can you hear me? Yes, now I can. Okay, so I'm going to share my screen. So I will continue actually in my own language, Bangla, because I think most of the listeners from Bangladesh. Sure, no problem. Just to announce that if anyone has a problem with Bengali language, our speaker wants to switch to Bangla. So please let us know and we would later provide you with a translation after the talk. Thank you. So amra Bangla e shuru korte pari. Thank you. আচ্ছা কেউ কি আছে এই জায়গাতে মানে বাংলাদেশি ব্যতীত? আমার মনে হয় সবাই বাংলাদেশি মোটামুটি। আচ্ছা আচ্ছা আমি আমি শুরু করতে পারি। আমি আসলে রাজীব আহমেদ, সাজিদ বলতেছিল যে আমি পোস্টডক করতেছি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে, আর এই রিসার্চে আসলে আমি কাজ করতেছি ন্যানো ফোটোনিক্স এর উপর, আর উদ্দেশ্য হইতেছে আসলে বায়োসেন্সিং অ্যাপ্লিকেশন। আমার এডুকেশন ব্যাকগ্রাউন্ডে আমি আসলে ব্যাচেলার এবং মাস্টার্স ঢাকা ইউনিভার্সিটি অ্যাপ্লাইড ফিজিক্স ইলেকট্রনিক্স এন্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং, যেটা বর্তমানে IEEE, আর এর পরবর্তীতে আমি মাস্টার্স ডাবল মাস্টার্স করছি ইরাসমাস মুন্ডাসে, ইট ওয়াজ মাস্টার্স অন ফোটোনিক নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারিং। পরবর্তীতে আমি ইউনিভার্সিটি অফ বার্মিংহামে আমি পিএইচডি করি, এবং বর্তমানে আমি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে পোস্টডক্টরাল স্কলার হিসেবে আছি। আমার রিসার্চ ব্যাকগ্রাউন্ড আসলে ন্যানোফোটোনিক, ন্যানোফোটোনিক ডিভাইস, কস্ট এফেক্টিভ ন্যানোফোটোনিক ডিভাইস। আমি ডিউরিং মাই পিএইচডি অ্যাকচুয়ালি আই ওয়ার্ক আমি কাজ করেছি অপটিক্যাল ডিভাইস নিয়ে, নিউমেরিক্যাল মডেলিং নিয়ে, এবং অপটিক্যাল ক্যারেক্টারাইজেশন নিয়ে, এবং পরবর্তীতে আমি এগুলার কিছু অ্যাপ্লিকেশন শো করছি, যেমন ডিফ্রাকশন গ্রেটিং কিংবা রেট্রো রিফ্লেক্টর, এগুলো কিভাবে আমাদের সেন্সর হিসেবে কাজে লাগানো যায়। বর্তমানে আমি আসলে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে আমার আমি যে পিএইচডিতে আমি যে নলেজটা আমি গ্যাদার করছি ওইটা আমি আসলে অ্যাপ্লাই করতেছি, যেমন মাইক্রোফ্লুইডিক অ্যাসেম্বলি আমি ইউজ করতেছি পোর্টেবল সেন্সর ডিভাইস ফেব্রিকেশনের জন্য, আবার আমি এই জায়গাতে নিউমেরিক্যাল মডেলিং করতেছি, সাথে আবার অপটিক্যাল ক্যারেক্টারাইজেশন করতেছি ডায়াগনোসিস এর জন্য। আমি এই জায়গাতে প্রথম শুরু করি আসলে এইচআইভি রিলেটেড ওয়ার্কে, পরবর্তীতে আমি ক্যান্সার এক্সোজোম, মাইক্রো আরএনএ,
এবং বর্তমানে আমি কোভিড 19 নিয়ে আমি কাজ করতেছি ডায়াগনোসিস রিলেটেড। আর আমি যদি বলতে চাই আসলে যে ন্যানো ফোটোনিক্স, যে আসলে ন্যানো ফোটোনিক্স কি এবং কিংবা লাইট ইন্টারাকশন উইথ ন্যানো স্কেল, আসলে এটা কিভাবে ঘটে, যে এটা বর্তমানে খুব পপুলার কিন্তু এটা আসলে শুরু হয়েছে অনেক আগে থেকে, যে যেমন এটা শুরু হয়েছে প্রায় 1600 বছর আগে, যেমন সেই ওই সময়ও কিন্তু ওরা মানে যারা সায়েন্টিস্ট কিংবা আপনি বলেন যে ছিলেন, তারা কিন্তু ওই রকম ন্যানো স্ট্রাকচার অলরেডি ফেব্রিকেশন করছে। যেমন এটা আসলে রোমান সময়ের কাপ যেটা আমরা ইউজ করছি, ওরা বর্তমানে এটা ব্রিটিশ মিউজিয়ামে আছে, যে এটার ক্ষেত্রে লাইটের প্রপার্টি শো করে। লাইট যদি আপনার এটা ট্রান্সমিশন মোডে কাজ করে কিংবা রিফ্লেকশন মোডে, এর উপর ভিত্তি করে এটা এরকম ব্লু কিংবা রেড কালার শো করে। সিমিলারলি আমি এরকম স্ট্রাকচার, আসলে এটা এই কাজটা আমি পাবলিশ করি নাই, যদি আমি এই জায়গাতে রাখছি। সিমিলারলি আমাদের যে নেচারের যে স্ট্রাকচার আছে সেক্ষেত্রেও সিমিলার স্ট্রাকচার আমাদের শো করে, যে আমাদের আসলে রিফ্লেকশন মোডে আমি লাইট ট্রান্সমিট করতেছি, তার উপর ভিত্তি করে আসলে কালার চেঞ্জ হয়। যেমন আপনি দেখতেছেন বাম ডান পাশে, যে আমাদের আমি যদি রিফ্লেকশনের পরিমাণ বাড়াই সেক্ষেত্রে আমাদের এরকম রেড এর ইন্টেন্সিটি গুলা বাড়তেছে। অনুরূপ ভাবে আমাদের আমি টিউন করতে পারি, যে আমাদের আমি যদি ট্রান্সমিশনের পরিমাণ বাড়াই সেক্ষেত্রে অনুরূপ ভাবে আমাদের গ্রিনের পরিমাণটা বাড়তেছে। যেমন আপনি যেটা 1600 বছর আগে এরকম আপনি রোমান যে কাপের ক্ষেত্রে যে প্রপার্টি শো করছে, সিমিলার প্রপার্টি আমরা শো করতে পারি ন্যানো স্ট্রাকচারের জন্য। ন্যানো স্ট্রাকচার বর্তমানে খুব পপুলার, সিমিলারলি এটা আসলে ন্যাচারেও অ্যাভেলেবল, যেমন যেমন আমাদের পিকক কিংবা ফ্লাওয়ার কিংবা আপনার বাটারফ্লাই উইনের ক্ষেত্রেও আমরা ওই ধরনের ন্যানো স্ট্রাকচার পাই। যেমন এটা একটা এসিএম ইমেজ অফ দ্য ন্যানো বাটারফ্লাই এর, সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন এই জায়গাতে যে অসংখ্য ন্যানো স্ট্রাকচার গ্রেটিং স্ট্রাকচার বিদ্যমান। আর এই স্ট্রাকচার গুলো আসলে আমরা অ্যাপ্লিকেশন করতে পারি ফোটোনিক, ন্যানো ফোটোনিক অ্যাপ্লিকেশনে। যেমন যেমন হইতে পারে যে লাইট ডিফ্রাকশনের ক্ষেত্রে, এটা একটা বাটারফ্লাই উইং, আপনি দেখতে পাচ্ছেন যে এই ক্ষেত্রে আমরা যদি মনোক্রোমাটিক কিংবা ব্রডব্যান্ড লাইট দিই, সেক্ষেত্রে লাইটের ডিফ্রাকশন শো করে। যেমন এটা রেড গ্রিন ব্লুর জন্য, অনুরূপ ভাবে হোয়াইট লাইটের জন্য, এটা আমার একটা পেপার থেকে নেওয়া। ন্যানো স্ট্রাকচার আসলে বর্তমান যুগে, যেমন আমাদের লেটেস্ট যে আইফোন, আপনি যদি চিন্তা করেন ওই ক্ষেত্রেও যে আসলে আমাদের জীবনকে কতটা সহজ করছে, যেমন এই ক্ষেত্রে আমাদের ফ্ল্যাট ফ্ল্যাট লেন্স বিদ্যমান ক্ষেত্রে হাজার। যেমন বর্তমান যুগে আরেকটা নতুন যেমন ম্যাটা সারফেস বেস ন্যানো স্ট্রাকচার, যেমন আপনি ম্যাটা লেন্স কনসিডার করতে পারেন, কিংবা আপনি লাইট ডিফ্লেকশন কনসিডার করতে পারেন, যে আমাদের বর্তমান যে লেন্স গুলা, যে ওদের নিউমেরিক্যাল অ্যাপারচার কিংবা আদার অপটিক্যাল প্রপার্টি আস্তে আস্তে করে তারা ইম্প্রুভ করতেছে, কারণ যে তাদের যে ইমপ্লিমেন্টেশন বর্তমান যুগে আমাদের আপডেটেড মেটেরিয়াল গুলো আমরা ইউজ করতেছি। আমার আসলে গোল, আমি পিএইচডি তে কাজ শুরু করি যে আমি কি করে ন্যানো ফোটোনিক ডিভাইস বানাইতে পারি লেস কস্ট, মানে কোনো কস্ট খুবই স্বল্প করেছে। আমি এই হিসাবে আমি আসলে চুজ করি যে আমি পার্মানেন্ট মার্কার, যে আমি কি পার্মানেন্ট মার্কারের সাহায্যে কি আমি ন্যানো ফোটোনিক ডিভাইস কিংবা ডিভাইস কি আমি বানাইতে পারবো কিনা। আমি আসলে আমার পিএইচডি তে আমি শুরু করি লেজার ইন্টারফারেন্স এর সাহায্যে, যে সিঙ্গেল পালস, যে একটা পালসের সাহায্যে আমরা কি করে আসলে অপটিক্যাল ডিভাইস আমরা বানাতে পারবো। বেসিক প্রিন্সিপাল আসলে খুবই সিম্পল, যে আমাদের ক্ষেত্রে আমাদের ইনসিডেন্ট লাইট আছে আবার রিফ্লেকশন লাইট, যে আমি যদি কোনো লাইট, এটা একটা ন্যানো সেকেন্ড লেজার, ন্যানো সেকেন্ড লেজারের ক্ষেত্রে আমরা যদি ইনসিডেন্ট লাইট এবং রিফ্লেক্টেড লাইট
তাদের মধ্যে যদি গ্যাপ থাকে এবং সেক্ষেত্রে যদি মেটেরিয়াল যেমন এটা আমি লাইট অ্যাবজর্বিং মেটেরিয়াল ইউজ করছি, আমি মেটেরিয়াল হিসাবে আমি পার্মানেন্ট ইঙ্ক ইউজ করছি, সেক্ষেত্রে এরকম আমাদের ন্যানো স্ট্রাকচার আমরা ফেব্রিকেট করতে পারি, যেটা আমি বলতেছি যে ইনগ্রেটিং। আর সিমিলার প্রিন্সিপাল ইউজ করে আমি আসলে বিভিন্ন ডিভাইস আমি শো করছি, যেমন লেন্স, আমি লেন্স ফেব্রিকেট করছি ইনকের সাহায্যে, আমি এরকম গ্রেটিং স্ট্রাকচার, টু ডাইমেনশনাল গ্রেটিং স্ট্রাকচার তৈরি করছি, এবং এগুলার আপনার লাইট ডিফ্রাকশন প্রপার্টি আপনি এই জায়গায় দেখতে পাচ্ছেন যে এদের যেমন গ্রিডের ক্ষেত্রে এরকম টু ডাইমেনশনাল ডিফ্রাকশন গ্রেটিং শো করে। অনুরূপ ভাবে আপনি ব্রডব্যান্ড লাইটের জন্য এরকম রেইনবো ডিফ্রাকশন প্যাটার্ন শো করে। সিমিলার প্রিন্সিপাল ইউজ করে আমি আমি গোল্ড সারফেস এর জন্য, কারণ আপনি হয়তো প্লাজমনিক মেটেরিয়াল কিংবা প্লাজমনিক লেন্স কিংবা আপনি প্লাজমনিক ন্যানো স্ট্রাকচার আপনি তৈরি করতে পারেন, যেটা আপনি হয়তো বায়োসেন্সিং অ্যাপ্লিকেশনের জন্য ইউজ করতে পারবেন। তো অনুরূপ ভাবে আমি গোল্ড মেটেরিয়াল ইউজ করে আমি এরকম ডিফ্রাকশন গ্রেটিং তৈরি করছি। এবং বেসিক প্রিন্সিপাল যেটা আমি বলছি যে লাইট ইন্টারফারেন্স, যা আপনি এটা নিউমেরিক্যাল মডেলিং, যে লাইট যদি আপনি কোনো মিরর থেকে রিফ্লেক্ট হয়, ইনসিডেন্ট এবং রিফ্লেক্টেড লাইট, তার ইন্টারফারেন্স ঘটে এবং এই ইন্টারফারেন্স এর মাধ্যমে আসলে আমাদের ডিফ্রাকশন গ্রেটিং গুলো তৈরি হয়, মানে প্যারালাল লাইন গুলো তৈরি হয়। সেক্ষেত্রে আমি এরকম নিউমেরিক্যাল মডেলিং, আপনি যদি বিভিন্ন এই ডিফ্রাকশন গ্রেটিং গুলো যদি আপনি লাইট ইলুমিনেশন করেন মনোক্রোমাটিক লাইটের সাহায্যে, সেক্ষেত্রে তারা ডিফ্রাকশন শো করে এবং ডিফ্রাকশন অ্যাঙ্গেল গুলো বেরি করে তাদের ওয়েভ লেন্থের উপর ভিত্তি করে। আপনি যত বড়র দিকে যাবেন তাদের ডিফ্রাকশন অ্যাঙ্গেল গুলো তত বড় হয়। যেমন আপনি এইদিকে এটাতে দেখতে পাচ্ছেন যে আপনি ব্লু কিংবা গ্রিন কিংবা রেড এর জন্য আমরা ম্যাক্সিমাম ডিফ্রাকশন অ্যাঙ্গেল পাচ্ছি আমাদের হায়ার ওয়েভ লেন্থ এর জন্য। এটা যেমন আমি নিউমেরিক্যালি শো করছি, অনুরূপভাবে আপনার এক্সপেরিমেন্টালি এটা আমি শো করছি। অনুরূপভাবে আমি আমার কলিগের সাথে কাজ করছি, যেমন সিমিলার সিঙ্গেল পালস, সেক্ষেত্রে আমরা এই এই জায়গাতে যেমন মিরর ছিল আমরা রেড টু রিফ্লেক্টর দ্বারা রিপ্লেস করছি। আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা কনজুগেটেড স্ট্রাকচার তৈরি করতে পারি কিনা, মানে গ্রেটিং ইনসাইড দ্য গ্রেটিং আমরা স্মলার গ্রেটিং তৈরি করতে পারি কিনা। আপনি দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে গ্রেটিং বিদ্যমান, আবার বিগ গ্রেটিং এর ইনসাইড আবার কিছু স্মলার গ্রেটিং আছে। যে কনভেনশনাল গ্রেটিং স্ট্রাকচারের জন্য এরকম আমরা প্যারালাল লাইন পাই ইনকের ক্ষেত্রে, কিন্তু আমরা সেক্ষেত্রে যদি আমাদের মিরর যেটা আমাদের হোলোগ্রাম এটা যদি আমরা রিপ্লেস করি কনজুগেট স্ট্রাকচারের সাহায্যে, সেক্ষেত্রে এরকম আমাদের কনজুগেটেড স্ট্রাকচার পাই। দ্যাট মিনস ডিফ্রাকশন প্যাটার্নে আমরা এরকম স্মলার ডিফ্রাকশন প্যাটার্ন আমরা পাই। সেক্ষেত্রে আমাদের ডিফ্রাকশন অর্ডার যেরকম আমাদের হায়ার অর্ডার ডিফ্রাকশন, সিমিলারলি আমাদের ইচ জিরো অর্ডার কিংবা হায়ার অর্ডার ক্ষেত্রে আমাদের আরো স্মলার ডিফ্রাকশন অর্ডার আমরা পাই। সেক্ষেত্রে আমাদের যে ডিফ্রাকশন ইফিসিয়েন্সি এটা অনেক গুণ বেড়ে যায়। যেমন আমরা কম্পেয়ার করছি যে আমাদের ডিফ্রাকশন ইফিসিয়েন্সি প্রায় আমাদের ডাবল হয়ে যায়, নর্মাল গ্রেটিং এর তুলনায় মোটামুটি আমাদের ডাবল হয়ে যায়। অনুরূপ ভাবে আমাদের যেহেতু আমি রেড টু রিফ্লেক্টর নিয়ে কাজ করতেছিলাম, অনুরূপ ভাবে আমরা রেড টু রিফ্লেক্টর গুলারে আমরা বিভিন্ন থার্মোনিক আমাদের টেম্পারেচার সেন্সিটিভ কিছু মেটেরিয়াল আমরা কোট করি, যাতে আমাদের এটা সেন্সর হিসেবে শো করা যায়। অনুরূপ ভাবে আমরা এটারে টেম্পারেচার সেন্সর হিসেবে আমরা শো করছি এবং এই কাজটা আসলে আমরা পাবলিশ করছি অ্যাডভান্স অপটিক্যাল মেটেরিয়ালে। আমার পিএইচডি তার একটা কাজ ছিল যে আমি আমি এটা এটা কি কেমন আচ্ছা আচ্ছা আমি আমার পিএইচডি তে আমি আরেকটা কাজ ছিল যে আমি রেড টু রিফ্লেক্টরের সাহায্যে আমি কি করে থ্রি ডাইমেনশনাল ন্যানো স্ট্রাকচার তৈরি করতে পারি এবং এটাকে কি করে আমরা আসলে সেন্সর হিসেবে শো করতে পারি। যেমন এই জায়গাতে আমি সিমিলার প্রিন্সিপাল লাইক এ লেজার ইন্টারফারেন্স অ্যান্ড অলসো লাইক এ সিঙ্গেল পালস লেজার ইন্টারফারেন্স আমি হোলোগ্রাফিক প্লেট ইউজ করছি অ্যাজ এ রেকর্ডিং মিডিয়াম। সেক্ষেত্রে আমি সিঙ্গেল পালসের সাহায্যে এরকম বাইসাইকেল রিফ্লেক্টর, আপনারা হয়তো সবাই জানেন এটা আমরা বাইসাইকেলের ক্ষেত্রে এটা কমন, আমরা পিছনের দিকে আমরা এটা ইউজ করি কিংবা আমরা ট্রাফিক লাইট কিংবা এগুলোর ক্ষেত্রে আমরা ইউজ করি। উদ্দেশ্য হইতেছে যাতে আমাদের
যাতে লাইট ডিফ্রাক্ট করে আমাদের মানে আমাদের আয়ের ক্ষেত্রে মানে খুব ব্রাইট একটা রেসপন্স শো করে। এটার মেইন উদ্দেশ্য হইতেছে এটা আসলে রেড টু রিফ্লেক্টর, দ্যাট মিনস এটার মেইন প্রপার্টি যেটা যে আপনার ইনসিডেন্ট দ্য লাইট ইটস রিফ্লেক্ট অর ডিফ্লেক্ট টুয়ার্ড দ্য সোর্স, দ্যাট মিনস লাইক আপনার এটা কোনো ইনসিডেন্ট অ্যাঙ্গেলের উপর ডিপেন্ডেন্সি নাই, অর্থাৎ আপনি যে অ্যাঙ্গেলে আপনি লাইটটাকে শাইন করেন না কেন আপনার ওটা সোর্সের দিকে রিটার্ন করবে। আমি আসলে সেম এই স্ট্রাকচারটা ইউজ করছি যাতে আমি আসলে সেন্সর হিসাবে রিমোট সেন্সর হিসাবে কাজ করানো যায় কিনা, যাতে আপনার লাইট আপনি হয়তো টেম্পারেচার সেন্সিটিভ মেটেরিয়াল আপনি যদি ফেব্রিকেট করতে পারেন, যেমন কনসিডার করতে পারেন আপনি হয়তো নিউক্লিয়ার নিউক্লিয়ার আপনি হয়তো বর্জ্য কোন জায়গাতে আপনি ইয়ে করছেন, সেক্ষেত্রে আপনার সারফেসে যদি এরকম পলিমার রেট্রো রিফ্লেক্টর আপনি যদি প্রিন্ট করতে পারেন, আর সেক্ষেত্রে যদি আপনি দূর থেকে আসলে টেম্পারেচার উপর ভিত্তি করে কিংবা হিউমিডিটির উপর ভিত্তি করে আপনি যদি কালার চেঞ্জ হয় এবং আপনি যদি এটা আপনার দূর থেকে আপনি বুঝতে পারেন, সেক্ষেত্রে হয়তো হয়তো এটা আপনার একটা ভালো একটা অ্যাপ্লিকেশন হইতে পারে। তো এই জন্য আসলে আমি এটা আসলে হোলোগ্রাফিক স্ট্রাকচারটা ফেব্রিকেট করি এবং এটা আমার ডিউরিং আমার পিএইচডি সময় এবং এটা আমি আসলে লাইফ সায়েন্স অ্যান্ড অ্যাপ্লিকেশনে এটা পাবলিশ করি। আপনি এই জায়গাতে অ্যাপ্লিকেশন হিসেবে আপনি দেখতেছেন এই জায়গাতে আসলে সিলভার ব্রোমাইড এই জায়গাতে ন্যানো স্ট্রাকচার আছে যেটা আসলে টেম্পারেচার উপর ভিত্তি করে আপনার বিভিন্ন ওদের স্পেসিং গুলো আসলে চেঞ্জ হয়, যার কারণে আসলে আপনি যে লাইটটা রিফ্রাক্ট করতেছে কিংবা ডিফ্রাক্ট করতেছে এই লাইটের ওয়েভলেন্থ গুলো আসলে চেঞ্জ হয়। আপনি এই জায়গাতে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন হিউমিডিটির উপর ভিত্তি করে আসলে কালার চেঞ্জ হইতেছে, আর হ্যাঁ কালার চেঞ্জ হইতেছে আপনার, এটা হইতেছে ভিজুয়াল। আর অনুরূপ ভাবে আপনার অপটিক্স যদি আপনি লাইট শাইন করেন হোয়াইট লাইট আপনি যদি সাদা লাইট এটাতে শাইন করেন সেক্ষেত্রে এরকম আপনার কালার রেসপন্স পাবেন বিভিন্ন অ্যাঙ্গেলের জন্য। আচ্ছা, তো অনুরূপ ভাবে আসলে আমি আরো কাজ করি, আমি কিছু ভলিউম ম্যাটার সার্ফেস নিয়ে কাজ করি। কেন বলতেছি ম্যাটার সার্ফেস, আসলে নর্মালি যে আমাদের স্ট্রাকচার আছে এগুলো আসলে সার্ফেস গ্রেটিং, দ্যাট মিনস দা আপনার ইভেন দা ম্যাটার সার্ফেস গ্রেটিং যেগুলো আছে এগুলো হইতেছে আপনার সার্ফেসে, তার মানে আপনার ন্যানো স্ট্রাকচার গুলো আসলে সার্ফেসে আছে। সেক্ষেত্রে যে একটা বিগ যে লিমিটেশন আছে সেটা হইতেছে যে আমাদের আসলে এরকম রেমবো কালার আমাদের শো করে। আমার মেইন উদ্দেশ্য হইতেছে আমরা সিঙ্গেল কালার নিয়ে আসা, কারণ সিঙ্গেল কালার নিয়ে আসার উদ্দেশ্য হইতেছে যাতে আমরা বিভিন্ন অপটিক্যাল ফিল্টার কিংবা আমরা যদি কোনো কোনো স্মল স্কেলে আমরা যদি ডিফ্লেকশন মেজার করতে চাই সেক্ষেত্রে এটা কাজে আসতে পারে। তো অনুরূপ ভাবে আমি আসলে ভলিউম ম্যাটার সার্ফেস আমি আসলে তৈরি করি যেটা সিঙ্গেল কালার শো করে। আপনি এই জায়গায় দেখতেছেন যে আসলে আমি সম্পূর্ণ ভিজিবল ওয়েভলেন্থ রেঞ্জ আমি আসলে টিউন করতে পারি অ্যাঙ্গেল উপর ভিত্তি করে। অ্যান্ড আমি আসলে হোলোগ্রাফিক ডাটা স্টোরেজ নিয়েও কাজ করি, যেটা আসলে আমি বিভিন্ন আপনি স্টোর করতে পারেন ইনসাইড দ্য ভলিউম, দ্যাট মিনস আপনার সারফেসে না ভলিউমের ভিতরে আপনি আসলে ডাটা স্টোর করতে পারেন। অনুরূপ ভাবে এগুলো আসলে বিভিন্ন এটার অ্যাঙ্গেলের উপর ভিত্তি করে কালার শো করে, আবার টেম্পারেচার এবং হিউমিডিটির উপর ভিত্তি করেও কালার শো করে, কারণ এটা আসলে পলিমার মেটেরিয়াল উইথ সাম সিলভার ন্যানো পার্টিকেল হোলোগ্রাফিক মেটেরিয়াল, যার কারণে এটা আসলে কালার চেঞ্জ করে। আমি কিছু লেন্স নিয়ে কাজ করি, মাইক্রো লেন্স যেটা আসলে পিরামিড আকৃতির, ডিউরিং আমার পিএইচডি তে আমি এটা আসলে কাজ করি যে এরকম ছোট ছোট লেন্স যেগুলো সব এগুলো লেজার ইন্টারফারেন্সের সাথে তৈরি, যে ছোট লেন্স যেগুলো আসলে লাইট ফোকাসিং করতে পারে। যে আপনি এই জায়গাতে দেখতে পাচ্ছেন যে আসলে যেমন লেটার এ সে ফোকাস করতেছে, অনুরূপ ভাবে আপনার হোলোগ্রাম ইনসেক্ট কিংবা আপনার স্টার কিংবা আপনার আদার হোলোগ্রাম এটা এটা ফোকাস করতে পারে। অনুরূপ ভাবে আমি আসলে রিসেন্টলি এই কাজটা আসলে অ্যাকসেপ্ট হয়েছে, এখনো পাবলিশ হয় নাই, হয়তো নেক্সট ইয়ারে পাবলিশ হবে, অ্যাডভান্স সায়েন্সে এটা পাবলিশ হয়েছে। যেমন আমি আসলে ডাইনামিক ম্যাটেরিয়াল লেন্স নিয়েও কাজ করছি, ডাইনামিক এই কারণে বলতেছি যে আমরা আসলে ব্যান্ডউইথ গুলোরও আমরা টিউন করতে পারি। যেমন আপনি দ্য ফার্স্ট ফিগার আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের স্ট্রেস এবং স্ট্রেনের উপর ভিত্তি করে আসলে আমাদের লেন্সের যে আপনার হাইট কিংবা উইথ আমরা বেরি করতে পারি,
এবং এর উপর ভিত্তি করে আমরা আসলে বিভিন্ন ব্যান্ডউইথ গুলো চেঞ্জ করতে পারি। তো এটা আসলে ডাইনামিক লেন্স, আমার আমি এটা অ্যাডভান্স সায়েন্সে অ্যাকসেপ্ট হয়েছে, তা আমি আসলে এটা নেক্সট ইয়ারে হয়তো পাবলিশ হবে। স্টেইন মাল্টিপ্লেক্স মেটা লেন্স এর ফর টিউনেবল ফোকাসিং অ্যান্ড ইমেজিং, এটা এটা অ্যাকসেপ্ট হয়েছে। আপনি এই জায়গাতে দেখতে পাচ্ছেন যে আসলে আমরা যদি লেন্সের ক্ষেত্রে এরকম আমরা যদি ভেরি করি, তার উইথ কিংবা হাইট ভেরি হয়, সেক্ষেত্রে এরকম ফোকাল পয়েন্ট গুলো চেঞ্জ হয়। অন্যভাবে এক্সপেরিমেন্টালি আপনি দেখতে পারেন যে আমি আসলে বিভিন্ন স্ট্রেস অ্যাপ্লাই করে আসলে আমরা এরকম ফোকাল পয়েন্ট গুলো ভেরি করতে পারি। এটার অ্যাপ্লিকেশন আসলে কি হইতে পারে, যে আপনার অ্যাপ্লিকেশন আসতে পারে, যেমন আপনার এমন হইতে পারে যে আমাদের কোনো সেন্সর যেটা আপনার স্মল ভেরিয়েশনে কিংবা আপনার টেম্পারেচার সেন্সিটিভ কোনো সেন্সর, যেটা হয়তো আপনার টেম্পারেচারের উপর ভিত্তি করে আপনার আসলে ফোকাল পয়েন্টটা চেঞ্জ হবে, সেক্ষেত্রে হয়তো আপনার ডিরেকশনের ক্ষেত্রে ইউজ হইতে পারে, কিংবা ডাইনামিক ফোকাসিং এর ক্ষেত্রে আমরা এটা অ্যাপ্লাই করতে পারি। যেমন আপনার আসতে পারে, যেমন হেড মাউন্টেড আপনার হয়তো অগমেন্টেড রিয়েলিটির ক্ষেত্রে আসতে পারে, কিংবা আপনার বর্তমানে যে আপনার স্মার্ট কার গুলার কথা চিন্তা করতে পারেন, কিংবা আপনার অটো অ্যাডজাস্টমেন্ট অফ দ্য ফোকাসিং যদি চিন্তা করেন, সেক্ষেত্রে হয়তো এটা অ্যাপ্লিকেশন আসতে পারে। আচ্ছা, আমি কিছু পেপার বেস ডায়াগনোসিস নিয়ে কাজ করছি, বর্তমানে কাজ করতেছি আসলে কোভিড নিয়ে, যেমন আমরা পেপার বেস কি করে আমরা ডিটেক্ট করতে পারি। যেমন আমি কাজ করছি আসলে মাইক্রো রোবট নিয়েও কাজ করতেছি, যেমন এটা আমাদের একটা অ্যাডভান্স অ্যাডভান্স সায়েন্সে এটা পাবলিশ হয়েছে। এটা একটা যেমন মাইক্রো রোবটের আসলে কি কি অ্যাপ্লিকেশন আছে, অন্যভাবে আসলে মাইক্রো রোবটিক নিয়ে আমাদের রিসেন্ট আরেকটা কাজ যেমন স্মলে পাবলিশ হয়েছে, এটা মাইক্রো রোবট নিয়ে, যে আমাদের আসলে সারফেস স্ট্রাকচারে আমরা মডিফাই করতে পারি, এবং এটা আসলে ম্যাগনেটিক পার্টিকেলের সাইজে, যেমন ম্যাগনেটিক পার্টিকেল আমরা ইয়ে করতে পারি, সেক্ষেত্রে আমরা বিভিন্ন আয়ন গুলার আমরা ওদেরকে আমরা ক্যাপচার করতে পারি, অন্যভাবে ওগুলার আমরা আসলে মুভও করতে পারি, ম্যাগনেটের উপর ভিত্তি করে, ম্যাগনেটের ডিরেকশনের উপর ভিত্তি করে আমরা আসলে এগুলারে আমরা আসলে বিভিন্ন ডিরেকশনে মুভ করতে পারি। আমাদের ক্যাপচার হিসাবে, ক্যাপচার এজেন্ট হিসাবে কাজ করে, তার মানে আমাদের যে পার্টিকেল সেটা ট্রান্সপোর্টার, ট্রান্সপোর্ট হিসাবে বিভিন্ন আয়ন কিংবা হেভি ম্যাটার কিংবা ব্যাকটেরিয়া ওইগুলারে ক্যাপচার করতে পারে, একই সাথে তারা ট্রান্সপোর্টও করতে পারে। এটা আমাদের রিসেন্টলি পাবলিশ হয়েছে স্মলে। আমি এই জায়গাতে যেমন কাজ শুরু করি, যেমন কস্ট ইফেক্টিভ মেটা সার্ফেস হিসেবে আমি আসলে ডিবিডি শুরু করি, এবং এটা ডিবিডি আপনি জানেন যে এটা আসলে কমন আমাদের মার্কেটে অ্যাভেলেবল, আমরা সাধারণত গেম কিংবা মিউজিক কিংবা অন্যান্য ক্ষেত্রে আমরা এরকম ডাটা স্টোরেজের জন্য আমরা ডিবিডি ইউজ করি। আমি এই ডিবিডিটা আসলে ইউজ করছি হচ্ছে বায়োসেন্সিং অ্যাপ্লিকেশনের জন্য, কারণ এর ক্ষেত্রে আপনি হয়তো দেখতে পারবেন যে আপনার ডিবিডি যদি আপনি লাইটে নেন, সেক্ষেত্রে এরকম রেমবো আমরা স্ট্রাকচার দেখতে পাই, তার মানে এর ডিবিডিতে আমাদের এরকম ডিফ্রাকশন গ্রেটিং আছে। আপনি এই জায়গাতে দেখতে পাচ্ছেন যে এরকম গ্রেটিং স্পেসিং 750 nanometer, এবং তার উইথ হইতেছে অ্যারাউন্ড 450 nanometer। তা আমি ওই ডিফ্রাকশন গ্রেটিং যেটা অলরেডি অ্যাভেলেবল এবং মার্কেটে আমার কোনো ন্যানো ফেব্রিকেশনের প্রয়োজন নাই, তা আমি আসলে এই ডিসপোজেবল এবং প্লাস্টিক টেমপ্লেটটা আমি ইউজ করছি এজ এ প্ল্যাটফর্ম ফর দ্য বায়োসেন্সিং অ্যাপ্লিকেশন। আমি এটারে আসলে কোড করছি, যেমন আমি থ্রি ডিফারেন্ট মেটেরিয়ালের সাহায্যে কোড করছি, যেমন টাইটেনিয়াম, সিলভার এবং গোল্ড। আমি ডিফারেন্ট থিকনেসে, আপনি এই জায়গাতে থিকনেস দেখতে পাচ্ছেন, উদ্দেশ্য হইতেছে যাতে আমি এটাতে আসলে ফানো রেজোনেন্স নিয়ে আসি। এবং ফানো রেজোনেন্স কি, আসলে ফানো রেজোনেন্স হইতেছে আমাদের নর্মাল যে রেজোনেন্স, আমরা যদি আরসি কিংবা আরএলসি সার্কিটের ক্ষেত্রে আমরা যেরকম পিক কিংবা ডিপ পাই, তো অনুরূপভাবে আসলে এই ক্ষেত্রে আমাদের এরকম অ্যাসিমেট্রিক রেজোনেন্স, মিনস অ্যাসিমেট্রিক রেজোনেন্স কার পাই। এবং এটারে আমি ডিবিডি স্ট্রাকচার মাইক্রোফ্লুইডিক অ্যাসেম্বলির সাহায্যে আমি আসলে বিভিন্ন অ্যানালাইট গুলারে ফ্লো করতে পারি, যেমন বিভিন্ন কেমিস্ট্রির সাহায্যে আমরা আসলে এটারে ফাংশনালাইজ করতে পারি, যেমন ইডিসি, এনএইচএস কিংবা প্রোটিন জি, বিভিন্ন প্রোটিন কিংবা অ্যান্টিবডি আমরা এই জায়গাতে বাইন্ড করতে পারি, এবং ওইগুলারে আসলে রিয়েল টাইমে আমরা ডিটেক্ট করতে পারি। তো আমি আসলে এটা ইউজ করছি আমি এইচআইভি এর জন্য, সিমিলার প্রিন্সিপাল আসলে আমি ইউজ করতেছি ফর কোভিড ডায়াগনোসিস এর জন্য। আমি এটার উপর কাজ করতেছি, আমি হয়তো রিসেন্টলি পেপারটা কোভিড এর উপর যে পেপার আমি কাজ করতেছি, এটা হয়তো রিসেন্টলি পাবলিশ করবো।
আমি সেক্ষেত্রে আমি আসলে পোর্টেবল ডিভাইস আপনি দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে আপনার কোনো নর্মাল কমপ্লেক্স কিংবা আমি ডিভাইস ইউজ করি নাই, আমি ব্যাটারি কিংবা এই জায়গাতে এলইডি সোর্স এবং নর্মাল আমি যে অবজেক্টিভ বিম স্প্লিটার খুব সিম্পল স্ট্রাকচার ইউজ করছি এই জায়গাতে আপনি দেখতে পাচ্ছেন যে মোটামুটি। আর কস্ট অ্যারাউন্ড আপনার লেস দেন আপনি যদি কনসিডার করেন দ্য হোল স্ট্রাকচার যা আসলে খুব কম খরচে আমরা আসলে বানাইতে পারি এবং ওজন ওজনও অনেক আপনার এটা পোর্টেবল কেয়ার হিসেবে আমরা ইউজ করতে পারবো। আমি পলিমার ফাইবার নিয়ে কাজ করতেছি এই জায়গাতে বর্তমানেও কাজ করতেছি যে আমি এইগুলা হাইড্রোজেল ফাইবার উদ্দেশ্য কি যাতে আমাদের নর্মালি আমরা যে সলিড ফাইবার আছে যেমন অপটিক্যাল ফাইবার যে সেক্ষেত্রে ওই অপটিক্যাল ফাইবার আমরা যদি বিভিন্ন টিস্যু কিংবা আমাদের যদি হিউম্যান কিংবা আমরা সেলের ক্ষেত্রে যদি আমরা ইমপ্লিমেন্ট করতে চাই যেমন আমরা ফটো মেডিসিনের জন্য অ্যাপ্লিকেশন যেতে চাই সেক্ষেত্রে আমাদের একটা রিফ্রাক্টিভ ইন্ডেক্স মিসম্যাচিং এর একটা প্রবলেম আছে। আর সেক্ষেত্রে আমাদের হাইড্রোজেন যেটা আমাদের রিফ্রাক্টিভ ইন্ডেক্স আমাদের আমাদের শরীর কিংবা আমাদের হিউম্যান টিস্যু অনেকটা ম্যাচ করে সেক্ষেত্রে আমাদের লাইট কাপলিং এর ক্ষেত্রে ইজি হয়, ফটো মেডিসিনের জন্য ইজি হয়। ওই রকম একটা চিন্তাধারা থেকে আসলে আমি আসলে পলিমার ফাইবার নিয়েও কাজ করতেছি। যেমন আমাদের রিসেন্টলি একটা পেপার অ্যাকসেপ্ট হয়েছে অ্যাডভান্স মেটেরিয়ালে এবং একটা আরেকটা আমাদের কাজ আসলে আমরা সাবমিশনে আছি, এটা হয়তো আমরা ন্যাচার মেটেরিয়ালের জন্য প্ল্যান করতেছি সাবমিশন করার জন্য। আমাদের কাজ এরকম আমি কিছু পেপার যেমন এটা আমাদের কিছু কাজ স্মলে পাবলিশ হয়েছে অ্যাডভান্স সায়েন্সে আমাদের কাভার ইমেজ হিসেবে আসছে এবং অ্যাডভান্স মেটেরিয়াল কাভার ইমেজ হিসেবে আসছে। এই দুইটা আসলে পাবলিশ হয় নাই এখনো, তারপরে আমাদের এটা সাবমিশনে আছে, হয়তো যদি ওরা অ্যাকসেপ্ট করে তাহলে হয়তো আমাদের এটা অ্যাডভান্স মেটেরিয়ালে কিংবা অ্যাডভান্স সায়েন্সে এই দুইটা হয়তো পাবলিশ হবে নেক্সট ডে। আর আমি আসলে আমার পিএইচডি আমার এই জায়গাতে দেখতে পাচ্ছেন যে আমার পিএইচডি সুপারভাইজার ডক্টর হায়দার বাট এবং আমার গ্রুপ এটা আমাদের বার্মিংহামে ছিল, বার্মিংহাম ইউনিভার্সিটিতে তোলা। অনুরূপভাবে আমার বর্তমান গ্রুপ স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে, আমি যেটাতে প্রফেসর উৎকান্ঠি মার্সি। আমি আসলে তাদেরকে ধন্যবাদ জানাই যে আমাকে আসলে আমার জীবনের এই কেরিয়ার গড়ার জন্য আসলে তাদের ভূমিকা অনেক। যে আমার সুপারভাইজার তিনি আসলে অনেক স্মার্টলি আসলে আমার গাইড করছেন কিভাবে আমি প্রথম থেকে শুরু করে, উনি আসলে তাদের অবদান অনেক। অনুরূপভাবে আমাদের আমার পোস্ট ডক্টরাল যে সুপারভাইজার ডক্টর হায়দার বাট সরি প্রফেসর উৎকান্ঠ ডিমার্সি বর্তমানে তিনি আমার আসলে গাইড করতেছেন সুপারভাইজ করতেছেন, আমি তাদের জন্য আসলে কৃতজ্ঞ। ফাইনালি আসলে আমি আপনাদের যদি কোয়েশ্চন থাকে আপনি কোয়েশ্চন করতে পারেন ইনশাল্লাহ। থ্যাংক ইউ ভেরি মাচ ভাইয়া, প্রথমত খুবই মানে সুন্দর প্রেজেন্টেশন এবং আপনার মানে কাজের যে ব্যাপ্তি মানে সবাই দেখলো। সো আমি ইনভাইট করব সবাইকে, আমাদের প্রায় 56 জন পার্টিসিপেন্ট, সো রেইজ হ্যান্ড ইউজ করে প্রশ্ন করতে পারবে। সো প্রথম প্রশ্ন হচ্ছে কি ফারহান সাদিক এর কাছ থেকে, ফারহান বলতে পারেন। জি হয়তো আমার কথাগুলি স্পষ্ট শোনা যাচ্ছে, তো আসলে আমি স্যারের কাজ দেখে অনেক ইমপ্রেসড এন্ড অনেক মানে খুবই ভালো কিছু রিসার্চ ওয়ার্ক দেখতে পারলাম। তো আসলে আমি বর্তমানে বুয়েটে মাস্টার্স করছি, তো আমার মাস্টার্সের যে রিসার্চ ওয়ার্ক সেটা স্যারের রিসার্চ ওয়ার্কের সাথে ক্লোজলি মিলে যাচ্ছে। আমিও বুয়েতে আসলে ডিভিডি গ্রেটিং বা হচ্ছে ডিভিডি বা ব্লুরেতে যে মেটা সারফেসটা থাকে সেটা নিয়ে কিছু কাজ করার চেষ্টা করছিলাম। তো দেখলাম যে উনি অলরেডি খুবই সুন্দর একটা ওয়ার্ক অলরেডি সে করে উনি করে ফেলেছেন স্যার। তো স্যারের এই ওয়ার্ক রিলেটেড আমার কয়েকটা কোয়েশ্চেন আছে। তো শুরুতে উনি হচ্ছে মোস্ট প্রবলি উনি যে ডিভিডি গ্রেটিংটা ইউজ করেছে সেটা হচ্ছে নন রাইটেবল ডিভিডি গ্রেটিং। হ্যাঁ, তো আমি কিছুটা আমি আমি যেটা দেখেছি ডিভিডি বার্নার যেভাবে কাজ করে এটা একটা লেজার দিয়ে ওই হচ্ছে সে ওখানে বার্ন করে করে সেখানে সে কোনো মেসেজ এনকোড করে ডিভিডির বা ব্লুরের রাইটেবল যে জায়গাগুলোতে আছে। তো আমার প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে এরকম বার্নেবল ডিভিডি দিয়ে কি কোনো ডিভাইস ফ্যাব্রিকেট করা যায়, প্রথম কোয়েশ্চেন। আর সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে
জি জি আর সেকেন্ড কোয়েশ্চেনটা হচ্ছে যে আপনি যে ডিভিডির উপরে যে লেয়ার গুলো দিয়েছিলেন বিভিন্ন থিকনেস, এই লেয়ার গুলাকে আসলে কিভাবে কস্ট ইফেক্টিভলি ফেব্রিকেট করা পসিবল হতে পারে, সেকেন্ড কোয়েশ্চেন। আচ্ছা, আর থার্ড কোয়েশ্চেনটা হচ্ছে যে আসলে এখানে কোন ধরনের ডিটেকশন হয়, মানে সারফেস প্লাজমন রেজোনেন্স কি, এটা কি লোকালাইজ সারফেস প্লাজমন রেজোনেন্স হচ্ছে? আপনি মোস্ট প্রবাবলি দেখেন ফ্যানো রেজোনেন্স সেখানে ক্রিয়েট হচ্ছিল ওই সারফেসের ভিতরে, তো এটা দিয়ে আর কি কি ওয়ার্ক করা যেতে পারে? সেখানে অপটোফ্লুইডিক আপনি মাইক্রোফ্লুইডিক স্ট্রাকচারকে সেখানে ইনভলভ করেছিলেন, তো এই বিষয়ে যদি একটু আমাকে এনলাইটেন করেন তো আমি অনেক খুশি হব, ধন্যবাদ। আচ্ছা, আসলে খুবই সুন্দর কোয়েশ্চন। যেমন তোমার ফার্স্ট কোয়েশ্চন হইতেছে যে আমাদের ডিভিডি স্ট্রাকচারের ক্ষেত্রে, যেমন আমি হইতেছে এটা হইতেছে আমি মানে নর্মাল ডিভিডি, এটার মধ্যে কোনো রাইট করা হয় নাই, যেটা বলছো এটা কারেক্ট। তো অনুরূপ ভাবে তুমি বিভিন্ন যদি এটার মধ্যে রাইট করো, তুমি হয়তো তোমার বয়সটাই রাইট করতে পারো, কিংবা তোমার তুমি বলতে পারো যে তুমি আসলে যে কোনো একটা ইনফরমেশন রাইট করতে পারো, সেক্ষেত্রে স্ট্রাকচার গুলো কেমন হবে। যেমন নর্মালি আমাদের তুমি যদি রাইট না করো সেক্ষেত্রে এরকম স্ট্রাকচার গুলো হয় নর্মাল গ্রেটিং, কিন্তু তুমি যদি রাইট করো সেক্ষেত্রে কিন্তু গ্রেটিং গুলো আসলে ভাগ হয়ে যাবে, ঠিক আছে? যেমন এই ক্ষেত্রে কারণ তুমি আসলে বার্ন করতেছো, তার মানে কি তুমি আসলে 100 তুমি তো কনসিডার করো, তার মানে আসলে তুমি 110 1100, তার মানে তুমি এরকম যে জায়গাতে তোমার সিগন্যাল দরকার মানে তোমার আসলে ইনফরমেশন অনুযায়ী আসলে তোমার এটা বার্ন হবে, তার মানে কি তোমার গ্রেটিং গুলো আসলে বাগ হবে, রাইট? সেক্ষেত্রে তোমাদের সম্ভব, আমি আসলে ওইটাও চেষ্টা করি। যেমন আমি প্রথম শুরু করি এরকম কিছু বেস্ট যে পপুলার কিছু মুভি আছে, আমি ওইগুলার মুভির ডিভিডি গুলো নিয়ে আমি কাজ শুরু করি। যেমন এটার ক্ষেত্রে আমি প্লাজমনিক রেসপন্স পাই কিনা, মানে তুমি যে কোয়েশ্চেন গুলো ওইগুলো নিয়ে আমি আসলে স্টার্ট করি, কিন্তু আমার ক্ষেত্রে আসলে আমি ওই রকম কোনো ভালো রেসপন্স পাই নাই, যার কারণে আমি আসলে যাই নাই, এই কারণে আমি আসলে নর্মাল ডিভিডিটা চুজ করছি। আচ্ছা, আমি কেন নর্মাল ডিভিডি চুজ করছি, আমি তো সিডি কিংবা ব্লুরে চুজ করতে পারতাম, তা আমি আসলে ওইগুলাও চেষ্টা করছি। যেমন সিডির ক্ষেত্রে, সিডির ক্ষেত্রে গ্রেটিং গুলো ভিন্ন। আমি যেমন একটা আমি আমি আসলে একটা এসপিআই কনফারেন্স পেপার তৈরি করি, মানে আমি এই পেপারটা পাবলিশের আগে যেটা ছিল সিডির উপর, যেমন সিডির ক্ষেত্রে এই গ্রেটিং স্পেসিংটা হইতেছে অনেক বেশি, যার কারণে তোমার ওই প্লাজমনিক রেসপন্সটা আসে, দুইটা প্লাজমনিক রেসপন্স আমি পাই আসলে, এবং দুইটা মানে তোমার ডুয়াল রেসপন্স পাওয়া যায় ভিজিবল রেঞ্জে। সেক্ষেত্রে আমি আসলে এমন হইতে পারে যদি তোমার একটা তুমি যদি একই অ্যানালাইট ইউজ করতেছো, তোমার রেঞ্জটা যদি বড় হয় সেক্ষেত্রে হয়তো যদি তোমার দুইটা কার্ভ রেজোনেন্স কার্ভ থাকে, একটা আরেকটার উপর তোমার আবার মানে সুপার ইম্পোজ হইতে পারে। জি, আবার তাদের ক্ষেত্রে আমি আবার তাদের রেজোনেন্স, যেমন আমাদের আসলে কোন কেন দরকার, যেমন আমি আসলে ডিভিডির ক্ষেত্রে এবং সিডির ক্ষেত্রে আমি আসলে পারফরমেন্স মেজার করি, যে সেন্সিটিভিটি। তুমি একটা ভালো কোয়েশ্চন করছো, যেমন আমাদের সেন্সিটিভিটি আসতে পারে, যেমন বাল্ক সেন্সিটিভিটি আসতে পারে, আবার সারফেস সেন্সিটিভিটি আসতে পারে। যেমন বাল্ক সেন্সিটিভিটির ক্ষেত্রে যে আমাদের আমাদের জাস্ট আমরা শো করি যে আমাদের এনভায়রনমেন্টের রিফ্র্যাক্টিভ ইনডেক্সটা চেঞ্জ হয়েছে কিনা, রাইট? সেক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের যে ভিন্ন ভিন্ন মেটেরিয়াল ক্ষেত্রে আমরা জাস্ট আমরা দিই, যেমন গ্লিসারলের ক্ষেত্রে আসতে পারে, কিংবা আমাদের গ্লুকোজের ক্ষেত্রে, কিংবা নর্মাল আমরা জাস্ট শো করি যে আমাদের যদি রিফ্র্যাক্টিভ রেজোনেন্স ফ্রিকোয়েন্সি শিফট হয় সেক্ষেত্রে আমাদের আমাদের কি আসতেছে। অনুরূপভাবে সারফেস সেন্সিটিভিটি আমাদের আমরা যদি সারফেস এর ফাংশনালাইজেশন করি, কারণ হইতেছে তুমি যদি বায়োসেন্সিং এর দিকে যেতে চাও সেক্ষেত্রে তোমার অবশ্যই সারফেস সেন্সিটিভিটি তোমার শো করতে হবে, যেমন স্পেসিফিসিটি শো করতে হবে যে তোমার যে অ্যান্টিজেনটা কিংবা অ্যান্টিবডিটা তুমি যে ইউজ করতেছো এটা এই এই এটা কি অন্য অ্যান্টিবডির সাথে, যেমন তুমি এটা কি অন্য অ্যান্টিজেনের সাথে তোমার বাইন্ড করতেছে কিনা, ঠিক আছে? সেক্ষেত্রে যেমন যেমন কোভিড এর ক্ষেত্রে, যেমন আমাদের আমাদের যেমন আমি রিসেন্টলি যে কোভিড নিয়ে কাজ করতেছি, যেমন আমি কোভিড এর ক্ষেত্রে আমি এরকম আমি তিনটা একই সাথে আমি শো করছি, যে আমাদের তুমি হয়তো জানো যে সার্স, মার্স এবং ইনফ্লুয়েঞ্জা দে আর হাইলি কোরিলেটেড, দ্যাট মিনস লাইক দে আর ইফ তুমি যদি তাদের সারফেসে যাও, তাদের সারফেসের ক্ষেত্রে যে সারফেস প্রোটিন গুলো আছে, হ্যাঁ, ওইগুলো আসলে আমাদের সিমিলার প্রপার্টি শো করে। অনুরূপ ক্ষেত্রে আসলে আমাদের আমি আমি শর্ট করতেছি যে তোমাদের সারফেস সেন্সিটিভিটির জন্য আসলে আমাদের ফাংশনালাইজেশন করতে হয়। আচ্ছা,
আর এটা ছিল তোমার আসলে ফার্স্ট কোয়েশ্চন, যে আমাদের আসলে ডিভিডি কেন আমি চুজ করলাম আর কেন আমাদের কিভাবে কাজ করে। আর তোমার সেকেন্ড কোয়েশ্চনটা কি ছিল আবার আবার একটু বলবো তুমি এটা? জি, সেকেন্ড কোয়েশ্চেনটা ছিল ওই যে গ্রেটিং রিলেটেড, এই ডিভিডি এর গ্রেটিং এর উপরে আবার বিভিন্ন লেয়ার ক্রিয়েট করা হয়েছিল, আচ্ছা লেয়ার আচ্ছা স্ট্রাকচার ছিল। আচ্ছা, যেমন এই লেয়ার গুলো আমরা কিভাবে কস্ট ইফেক্টিভ করতে পারি, এটা আসলে খুবই ভালো কোয়েশ্চন। যেমন আমি আমি আসলে এইটার উপরে আমি আসলে কাজ করতেছি বর্তমানে, যেমন আমি এটাতে কোটিং করছি, তার মানে কি তোমার হয়তো ক্লিন রুমে যাইতে হইতে পারে। যেমন আমি বর্তমানে যেটা কাজ করতেছি, আমি আসলে কোনো ক্লিন রুমের আমি ফেসিলিটি নিতেছি না, তার মানে কি আমি আমি তুমি হয়তো তুমি হয়তো কাজ করতে পারো, যেমন যারা এই জায়গাতে কেমিস্ট্রি আছে তারা জানে, যেমন আমরা গোল্ড ক্লোরাইড আছে ওইগুলাতে তুমি গোল্ড ন্যানো পার্টিকেল তুমি ইয়ে করতে পারো, ঠিক আছে, কিংবা সিলভার ন্যানো পার্টিকেল তুমি কেমিক্যালি বাইন্ড করতে পারো, ঠিক আছে। আমি আসলে ওইটা নিয়ে কাজ করতেছি যাতে আমি আসলে ক্লিন রুম এর প্রয়োজন হয় না, কিন্তু হ্যাঁ তোমার পারফরমেন্স এর ক্ষেত্রে হয়তো কিছুটা কম আসবে, যেমন হয়তো তোমার লেয়ার গুলো এত ইউনিফর্ম হবে না, কারণ এটা যেহেতু তোমার এত থিকনেস টা তুমি এত মেনটেন করতে পারবা, কিন্তু হয়তো এত প্রিসাইসলি মেনটেন করা সম্ভব না। যেমন এটা এটার ক্ষেত্রে আমাদের ইভাপোরেশন টেকনিক আমরা ইউজ করছি, সেক্ষেত্রে আমাদের মানে হাইলি সেন্সিটিভ এবং তুমি হাইলি আমরা আসলে থিকনেস গুলা মেনটেন করতে পারি। তুমি যদি কস্ট ইফেক্টিভ, যেমন বাংলাদেশের ক্ষেত্রে তুমি হয়তো ইভেন আমি যেটা আমি আসলে বর্তমানে আমি আসলে বলতে চাইতেছি না, আমি আসলে কোনো কিছু ব্যতীত আমি এই বর্তমানে যে কাজ করতেছি আমি আসলে আচ্ছা কোনো ফেব্রিকেশন কিংবা কোনো কেমিস্ট্রি আমি ইউজ করতেছি না, ঠিক আছে, আমি জি ওইটা ব্যতীত তুমি কাজ করতে পারো জি শুধু নর্মাল ডিভিডি সাহায্যে, ঠিক আছে। জি আমি আমি আসলে এটা নিয়ে কাজ করতেছি, মানে আমার কোটিং এরও প্রয়োজন নাই, জি যে জি আমি জি বর্তমানে যেটা দেখতেছি আসলে আমার কোটিং এরও প্রয়োজন নাই, আমি জি কোটিং ব্যতীত, কারণ কোটিং ব্যতীত তুমি ন্যানো স্ট্রাকচার নর্মাল যে ডিভিডি আছে সেটা ক্ষেত্রে যে ন্যানো স্ট্রাকচার আছে ওইটাতে তুমি আসলে বিভিন্ন মলিকুল গুলো তুমি বাইন্ড করতে পারো, জি ঠিক আছে। জি আমি এটা আসলে কাজ করতেছি, আমি এটা কোভিড এর জন্য পাবলিশ করব, জি মানে উইদাউট উইদাউট ন্যানো ফেসিলিটি। আচ্ছা, আর তোমার তৃতীয় কোয়েশ্চনটা কি ছিল? স্যার, অলরেডি আমার যে কোয়েশ্চেন গুলো ছিল সেটার অ্যান্সার অলরেডি আমি পেয়ে গিয়েছি। আমার আচ্ছা তৃতীয় আচ্ছা, কোয়েশ্চেনটা ঠিক আসলে আছে, খুব ডিটেক্ট করা ছিল। অসংখ্য ধন্যবাদ আমাকে। হোপফুলি আমরা কোভিড এর উপরে একটা রেভলিউশনারি রিসার্চ ওয়ার্ক দেখতে পারবো। থ্যাংক ইউ। থ্যাংক ইউ ভেরি মাচ। থ্যাংক ইউ ফারহান। অ্যাকচুয়ালি আমার প্রাইভেট মেসেজে বলেছেন প্রফেসর শামিমা চৌধুরী, উনি একটা প্রশ্ন করতে চাচ্ছেন, সো উনি আচ্ছা পড়ার আচ্ছা, পর আমি আমি। আসলে হ্যাঁ ম্যাডামের আমি কোয়েশ্চন দেখতেছি আমি আসলে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, সো হ্যাঁ হ্যাঁ প্লিজ গো হ্যাঁ হেড। বলবো আমি, রাজীব। জি জি ম্যাডাম বলেন আপনি। হ্যাঁ, তোমার কাজ পিএইচডি কাজের সময় আই ভিজিটেড ইউর ল্যাব ইন 2016 হোয়াইল অ্যাটেন্ডিং এ কনফারেন্স ইন বার্মিংহাম ইউনিভার্সিটি, ইফ ইউ রিমেম্বার। জি এবং ম্যাডাম, তখন জি তোমার এই সিম্পল টেকনিকের কাজ দেখে I was very impressed, and when you applied for your postdoc, I gave you several recommendations also. জি ম্যাডাম, এখন আমার তোমার যে ফার্স্ট কাজ আমাকে দেখিয়েছো এই যে আজকের প্রেজেন্টেশনে, নিউমারাস ওয়ার্ক, একটাই দেখিয়েছো যে তুমি একটা সিম্পল টেকনিকে স্পেকট্রোস্কোপ বানিয়েছো, রাইট? জি ম্যাডাম, ক্যান ইউ ফাইন্ড আউট দ্যাট স্লাইড প্লিজ? ইয়েস শিওর। জি ইয়েস, ম্যাডাম, দিস ওয়ান তুমি বলেছো এটা খুবই কম দাম পড়বে, এন্ড ইট ইজ পোর্টেবল। মে আই আস্ক জি ইউ হাউ মাচ ইট উইল কস্ট? জি ম্যাডাম, এটা আসলে যেমন আমাদের এলইডি সোর্স কিংবা ব্যাটারি, আপনার এটার আসলে কোনো আপনি খরচের কথা চিন্তা করলে হয়তো আপনার $1 কিংবা $1 পড়বে হইতেছে আপনার ইয়ার জন্য। ওভারঅল আপনার কস্ট পড়বে হইতেছে আপনার লেস দেন, বিকজ ইটস বিম স্প্লিটার এটা একটু দামি, কিন্তু ওভারঅল $200 ভিতরে আপনি পাবেন মোটামুটি। And it is portable, right? হ্যাঁ, এটা পোর্টেবল। Portable. আর বর্তমানে আরেকটা জিনিস যেটা, যেমন এই জায়গাতে আমরা স্পেকট্রোমিটার ইউজ করছি, কিন্তু আপনি বর্তমানে আবার আপনার এই মোবাইল ফোন গুলো আবার আপনার স্পেকট্রোমিটার হিসেবে ইউজ করা যায়। যেমন আপনার বিভিন্ন সফটওয়্যার আসলে অ্যাভেলেবল, যে আপনি আসলে মোবাইল ফোন দিয়ে আপনার স্পেকট্রোমিটার হিসেবে ইউজ করা যায়। সেক্ষেত্রে আপনার আমার মনে হয় যে আপনি ইচ্ছা করলে এটা আরো আরো ছোট করে নিয়ে আসতে পারেন, Right. ঠিক আছে। ইভেন আপনার এইগুলা যেমন বর্তমানে আপনার এই লেন্স কিংবা আপনার বিম স্প্লিটার গুলা আরো আপনার কম খরচও কিনা যায়। যেমন আমি এই জায়গাতে আমি থোর ল্যাব থেকে কিনছি, কিন্তু আপনি যদি চান কিংবা অবজেক্টিভ আপনি হয়তো এগুলো আপনি ইবে থেকে কিনতে পারেন,
কিংবা আরো কম খরচে আপনি কিনতে পারেন সবগুলাই। আসলে পোলারাইজার আপনি যদি ইবে থেকে কিনেন সেক্ষেত্রে আপনার অনেক খরচ আসলে কম পড়বে, আরো খরচ কমবে। Now it is very good, and এই ধরনের ইয়ে দিয়ে তো আমরা বাংলাদেশেও we can do the research, right? জি, ইভেন আপনার এইটা আপনার সেটআপ প্রয়োজন নাই। আপনি যদি নরমাল যে আপনার আপনার যদি মাইক্রোস্কোপ আছে, যেমন আমাদের হয়তো আমাদের অপটিক্যাল মাইক্রোস্কোপ গুলারও আপনি চলে এটা কনভার্ট করতে পারেন। যেমন অপটিক্যাল মাইক্রোস্কোপে কিন্তু অলরেডি সেটআপ আছে আপনার, ঠিক আছে? সেই ক্ষেত্রে জাস্ট আপনার লাইট আছে, আপনার অবজেক্টিভ সবকিছু সেটআপ আছে। আপনি জাস্ট এই জায়গাতে যদি আপনি জাস্ট আপনার স্পেকট্রোমিটার কিংবা আপনার মোবাইল ফোনে যদি স্পেকট্রোমিটার হিসেবে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনার এরকম রেসপন্স আপনি পেতে পারেন। Very good. তো এখন তুমি কোভিড এর উপরে কাজ করছো, তাই তো? জি জি ম্যাডাম, কোভিড উপরে কাজ করতেছি। Very good, very good. So I'm looking forward to see your another great publication about COVID নিয়ে। Thank you ম্যাডাম for your wonderful work. এবং I wish you one day you will be rewarded for this kind of research. Thank you very much. You are very dedicated researcher. আমি যেটা দেখে এসেছি। Thank you. Thank you, Sajid, for giving me a chance. Thank you. So, ভাই আরেকটা হচ্ছে কি, আমরা কোভিড এর উপর একটা, কোভিড না ঠিক, ভাইরাস ডিটেকশনের উপর একটা রিভিউ পেপার লিখছিলাম। সো আপনার পেপারটা যখন মানে প্রিপ্রিন্ট রেডি হবে, ওটা একটু আমাদেরকে ফরওয়ার্ড করলে আমরা ইনক্লুড করে দিব আর কি, যেটা এখন কাজ করছেন। আমি মনে হয় ওটা তুমি ওই, আমি ওটা তোমার পেপারটা আসলে পড়ছি, তুমি মনে হয় ওটা ইয়েতে বায়ো আর্কাইভে মনে হয় ওটা সাবমিশন আছে। জি হ্যাঁ, আমি ওটা আসলে পড়ছি, তোমার পেপারটা আমি পড়ছি আসলে। আচ্ছা ভাই, যদি 2 ঘন্টা লাগে তাহলে আমি 2 ঘন্টা পর্যন্ত আছি, কোনো সমস্যা নেই। আচ্ছা, ফ্যান্টাস্টিক ভাই, তাহলে আমরা সিরিয়ালি যাই। প্রথমত KBM রাকিব হাসান, প্লিজ আনমিউট এবং প্রশ্ন করতে পারেন। জি, আসসালামু আলাইকুম স্যার, আমি রাকিব হাসান। আমি এখন আসলে বুয়েট থেকে বিএসসি এমএসসি কমপ্লিট করেছি। তো স্যার, আপনার প্রেজেন্টেশনের জন্য অনেক ধন্যবাদ। মানে আমরা ন্যানোফোটোনিক্সের উপরে আসলে অনেক মানে ভালো এক্সপেরিমেন্টাল কিছু কাজ দেখলাম। আসলে আমার কোয়েশ্চেনটা আমি সংক্ষেপেই করি, সেটা হচ্ছে আমি স্যার আসলে আমার বিএসসি এমএসসি তে আসলে কাজ করেছিলাম হাইব্রিড প্লাজমনিক ওয়েভগাইড নিয়ে। তো এখন আমি আসলে আস্তে আস্তে বায়োসেন্সিং এর দিকে যাচ্ছি। তো আপনার এখানে স্যার বায়োসেন্সিং এর অনেকগুলা মেকানিজম আমরা দেখেছি। এখন স্যার আমাদের বাংলাদেশে যারা স্টুডেন্টরা আছে, এরা ম্যাক্সিমামই আসলে পিসিএফ বেসড যে এসপিআর বায়োসেন্সর গুলো আছে এগুলো নিয়ে সবাই অনেক বেশি কাজ করে। প্লাস আর কি মানে আমি আবার চেষ্টা করছি মানে হাইব্রিড প্লাজমনিক ওয়েভগাইডের উপরে কিছু বায়োসেন্সিং নিয়ে কাজ করার। এখন মানে প্র্যাকটিক্যাল মানে পার্সপেক্টিভ থেকে আমাদের এই মানে এফোর্ট গুলার আসলে প্রসপেক্টটা কি, এটা একটু জানতে চাচ্ছিলাম খুব ব্রিফলি। আচ্ছা, আমি আসলে আমারও কিছু কাজ আছে পিসিএফ, আমি আসলে এই জায়গাতে শো করি নাই। কারণ যেমন আমাদের লেটারে যে কাজ পাবলিশ হয়েছে অফিস লেটারে, যেমন আমরা আসলে মোড মাল্টিপ্লেক্স বায়োসেন্সিং নিয়ে আমরা শো করছি। আমাদের কিছু সাবমিশন আছে, যেমন আমাদের পিসিএফ নিয়ে আসলে কিছু নতুন কাজ আছে আমাদের, যেগুলো হয়তো আমাদের অপটিক্স লেটার কিংবা অপটিক্স এক্সপ্রেসে আসবে। আসলে কাজ চলতেছে এটা সাবমিশনে। আর আমি ফিউচার হিসেবে বলবো আসলে যেমন ফোটোনিক ক্রিস্টাল পিসিএফ এ বেস, মেইন প্রবলেম যেটা আসলে পিসিএফ হয়তো ফেব্রিকেশন অনেক ক্ষেত্রে আমাদের সম্ভব পসিবল, এবং আমাদের ক্ষেত্রে আমি আমাদের পেপারের ক্ষেত্রে আমরা আসলে বিভিন্ন ফেব্রিকেটেড পিসিএফ স্ট্রাকচার আমরা শো করছি। যে মেইন লিমিটেশন আসলে, মেইন লিমিটেশনটা হইতেছে আসলে প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন। যেমন পিসিএফ এর ক্ষেত্রে আপনি হয়তো এরকম যে কোর গুলা কিংবা আপনি যে ইয়ার হোল গুলো আপনি দিতেছেন, যেমন আপনি যদি ইন্টারনাল সেন্সিং এর কথা চিন্তা করেন, যে ইন্টারনাল সেন্সিং এর ক্ষেত্রে যে কোটিং, মেটাল কোটিং, আসলে সার্কুলার স্ট্রাকচারের জন্য মেটাল কোটিং গুলো আসলে খুবই ডিফিকাল্ট এবং এবং প্র্যাকটিক্যালি এটা আসলে খুবই কমপ্লেক্স এবং ইম্পসিবল পাই, ঠিক আছে? কারণ বিভিন্ন লেয়ার গুলো দেওয়া, যেটা যেগুলো আমাদের মডেলিং এর ক্ষেত্রে আমরা আসলে ইউজ করি, যে আমাদের ইয়ার হোলের ক্ষেত্রে আমরা এরকম ইয়ার হোলের সারাউন্ডিং এ আসলে আমরা কোটিং গুলা ইউজ করি এবং এটা পাই ফিজিক্যালি আসলে অনেকটাই কঠিন। এবং এক্সপেরিমেন্টের ক্ষেত্রে আসলে এক্সপেরিমেন্টাল পেপার খুবই কম,
হয়তো আসতেছে, আমি বলবো যে ফিউচারে হয়তো সম্ভব, কারণ রিসেন্টলি আসলে যেমন আপনার ওই এরকম আপনার অ্যান্টি রেজুনেন্ট কিংবা আপনার রিসেন্ট পেপার আমি দেখলাম, কিছু পেপার আসলে ন্যাচারও আসতেছে যে আপনার পিসিএফ বেস, হয়তো ফিউচারে একটা জেনারেশন আসবে, যেমন আমাদের বর্তমানে যে 40 স্টেট আমাদের ফাইবার গুলা হয়তো এগুলা রিপ্লেস হবে আমাদের এই পিসিএফ বেস ফাইবার সাজে। আর সেক্ষেত্রে হয়তো আমাদের, আপনি যদি চিন্তা করেন আপনার মেটেরিয়াল ওয়াইজ কিংবা আমি যেটা দেখলাম যেমন আপনার ট্রান্সমিশন ট্রান্সমিশন পাওয়ারও ওদের অনেক হাই, যেমন আপনি হয়তো রিসেন্টলি আসলে একটা নিউজে আসছে যে আপনার হয়তো আপনার নর্মাল যে আপনার অপটিক্যাল ফাইবার আছে তার চেয়ে আপনি অনেক অনেক দূর পর্যন্ত আসলে ডাটা আপনি ট্রান্সমিট করতে পারেন যদি আপনি পিসিএফ কিংবা এন্টি রেজোন্যান্ট ফাইবার বেস আপনার ফোটোনিক ক্রিস্টাল ফাইবার বেস আপনি ইউজ করেন। আর বায়োসেন্সিং এর ক্ষেত্রে, বায়োসেন্সিং এর ক্ষেত্রে এটা একটা আসলে যদি আপনি এক্সটার্নাল সেন্সিং কিংবা আপনার বিভিন্ন স্ট্রাকচার যেমন আপনার হইতে পারে ডি শেপ পিসিএফ কিংবা নর্মাল ফাইবারে যদি আপনার এরকম আপনি যদি সাইডের দিক দিয়ে পুলিশ করেন, আমি এরকম কিছু আসলে প্র্যাকটিক্যাল পেপারও দেখতে পাই আছে আসলে আপনার অ্যাপ্লাইড অফিস কিংবা অফিস লেটারে আপনি আসলে দেখতে পাবেন যে আপনার নর্মাল ফাইবারে তারা আসলে এরকম সাইড পুলিশিং করে আসলে বায়োসেন্সিং এর জন্য ইউজ করতেছে। তবে বর্তমানে আসলে মেইন যে জিনিসটা যে আসলে আমরা আমি রিসেন্টলি দেখলাম যে বাংলাদেশ থেকেও দেখলাম যে আপনার আইটি পুলিশ সেন্সরে ওরা পাবলিশ করতেছে পিসিএফ দিয়ে, পাবলিকেশন ভালো পাবলিকেশন পসিবল, কিন্তু মেইন প্রবলেম যে মোস্ট অফ দা কেস তারা আসলে এক্সপেরিমেন্টাল কাজ চায়, যেমন পিসিএফ বেস, কারণ অলরেডি আসলে পিসিএফ বেস মানে আসলে অনেক সিমুলেশন পেপার আছে যার কারণে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার যখন আমরা পিসিএফ বেস পেপার গুলো সাবমিট করি মানে একটা কমন কোয়েশ্চন মানে রিভিউয়ারদের কাছ থেকে একটা কমন কোয়েশ্চন থাকে যে এটা আসলে প্র্যাকটিক্যাল, অনেক স্ট্রাকচার তো আছে অ্যাভেলেবল অলরেডি অ্যাভেলেবল কিংবা মেটেরিয়াল মানুষ বিভিন্ন বিভিন্ন মেটেরিয়াল ইউজ করতেছে প্লাজমনিক মেটেরিয়াল, কিন্তু আসলে এটা বায়োসেন্সিং অ্যাপ্লিকেশন প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন আসলে মানুষ দেখতে চায়। আমি বলবো যে এটা পসিবল ফিউচারে হয়তো একটা ফিল্ড আসবে, কিন্তু আমরা আসলে সবাই অপেক্ষা করতেছি যে কখন আসলে এটা হয়তো ফেব্রিকেশনের ক্ষেত্রে পসিবল মানে লো কস্ট হবে, at the same time মানুষ হয়তো প্র্যাকটিক্যালি এটা আসলে ইউজ করবে বায়োসেন্সিং এর জন্য, ফিউচারে আসবে আসলে এই দিক দিয়ে, বর্তমানে আসলে এটা এক্সপেরিমেন্টাল এত অ্যাভেলেবল না, কিন্তু হয়তো ফিউচারে এই রিলেটেড আরো কাজ আসবে প্র্যাকটিক্যালি। আমি কি আপনার আনসারটা আসলে দিতে পারছি নাকি আমি আসলে আমি আসলে ফিউচারটাই বলছি মানে বর্তমান এবং ফিউচারে কি আসবে। হ্যাঁ জি স্যার, আমি বুঝছি, মানে আমার কোশ্চেনটা আসলে ছিল যে বর্তমানে কেমন কাজ হয় মানে প্র্যাকটিক্যালি আর ফিউচার, আমি স্যার বুঝতে পারলাম জিনিসটা আর কি, মানে আসলে এটার এক্সপেরিমেন্টাল স্কোপটা একটু কম আর কি, একটু কম কিন্তু হয়তো ফিউচারে হয়তো আসবে। তবে যে পেপারগুলো আসতেছে আমি বলবো যে যদি পিসিএফ দিয়ে তুমি এক্সপেরিমেন্ট করতে পারো সেক্ষেত্রে তুমি মেইন নেচারে যাওয়া সম্ভব, ঠিক আছে, নেচার কিংবা নেচার ভালো জানা যাওয়া সম্ভব এবং আসতেছে, যেমন আমি আমি একটা পেপার দেখলাম যে পিসিএফ দিয়ে ওরা আসলে যেমন তুমি যদি প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করতে পারো সেক্ষেত্রে অনেক ভালো জায়গাতে যাবে আসলে, কারণ এটা হয়তো তোমার একটা ভালো সামনে হয়তো এটা মানে বর্তমান যে ফাইবার আছে ওইটা রিপ্লেস করতে পারে, সেক্ষেত্রে তুমি যদি ওই রকম কিছু শো করতে পারো হয়তো পারফরমেন্স কিংবা বায়োসেন্সিং এর জন্য হাইলি সেন্সিটিভ, অলরেডি হাইলি সেন্সিটিভ নিউমেরিক্যাল এর ক্ষেত্রে আসলে আমরা যে সেন্সিটিভিটি শো করি এটা নর্মাল ফাইবারের চেয়ে অনেক বেশি, ঠিক আছে, নর্মাল প্লাজমা পিসিএফ বেস স্ট্রাকচার গুলো অনেক হাইলি সেন্সিটিভ, কিন্তু প্র্যাকটিক্যালি যদি এটা শো করতে পারো সেক্ষেত্রে হয়তো আমাদের ফিউচারে হয়তো ভালো পাবলিকেশন সম্ভব। থ্যাংক ইউ স্যার, আসাম রিপ্লাইটা পেয়েছি, থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ। রাকিব, কার সাথে কাজ করেছো মাস্টার স্যার? স্যার আমি হচ্ছে ডক্টর শাহ আলম স্যারের সাথে কাজ করেছি, বিএসসি এমএসসি দুইটাতেই আর কি। ঠিক আছে, থ্যাংক ইউ। সো নেক্সট প্রশ্ন আমাদের হচ্ছে পল্লব কুমার মৈত্রর কাছ থেকে, সো প্লিজ আস্ক কোশ্চেন। স্যার আমি রাজশাহী ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট। স্যার আমার কোশ্চেনটা আসলে ছিল যে আমরা তো সাধারণত দেখি যে ফ্যাকো সার্জারিতে ফাইবার লেন্সগুলো ইউজ করা হয়, সেক্ষেত্রে আপনি যে ডাইনামিক মেটালেন্সটা কথা বললেন, এটা এটা কি এখানে ইমপ্লিমেন্টেশন করা সম্ভব, আর যদি সম্ভব হয় তাহলে সেটার মাধ্যমে কি ফোকাসিং লেন্স ভেরিয়েশন ভেরিয়েশন করে সেটার মাধ্যমে
লেন্সের ফোকাস দূরত্বটাকে আসলে পরিবর্তন করা সম্ভব কিনা, যেহেতু ফাইবার লেন্সগুলো তো দেখা যায় যে সেখানে কনস্ট্যান্ট একটা লেন্স লেন্স ভ্যারিয়েন্স দেওয়া হয়, আর এখানে দেখা যাচ্ছে যে একটা রেশিও থাকছে লেন্সের মধ্যে ডাইনামিক মেটা লেন্সে, এটা কি ইমপ্লিমেন্টেশন কি করা সম্ভব কিনা? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো কোয়েশ্চন। আসলে আমি আমি বলবো যে ইমপ্লিমেন্টেশন আসলে, যেমন আপনি যদি লার্জ স্কেলে কিংবা আপনি যদি ইন্ডাস্ট্রিয়াল লেভেলে অ্যাপ্লিকেশন বলেন, যেমন আমাদের ক্ষেত্রে, যেমন আমাদের যে আমরা একাডেমিক লাইনে যেগুলো আসলে রিসার্চ করি, খুব কম রিসার্চে কিন্তু আমরা আসলে প্যাটার্ন করি, কিংবা প্যাটার্নের খুব কমই কিন্তু আসলে প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্টেশন হয়। তবে ইমপ্লিমেন্টেশনের জন্য আসলে এটা ফার্দার স্টাডি আরো প্রয়োজন। কারণ হইতেছে যে, যেমন আমরা হয়তো লেন্স গুলা লেন্সের প্রপার্টি শো করতেছে, কিন্তু বাকি আপনি আসলে কোন জায়গাতে অ্যাপ্লিকেশন করবেন, যেমন আপনার যদি মেডিকেলের ক্ষেত্রে চিন্তা করেন, আপনি সার্জারির ক্ষেত্রে চিন্তা করেন, যে আপনার যদি এইরকম হয় যে আপনার আপনার আপনি চিন্তা করতে পারেন যে আপনার আমাদের যে পিল গুলা, যে আপনার পিলের ক্ষেত্রে যেমন আপনার মাইক্রো রোবট জাতীয় পিল, সেক্ষেত্রে যদি আপনার ল্যান্স এটাতে আপনি ইমপ্লিমেন্ট করেন, যে পিলের ক্ষেত্রে স্মল পিল, যেটা আপনি হয়তো আপনার আপনার ভিতরে আপনার কোলোনোস্কোপির ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন, হয়তো আপনার আপনার কোলন ক্যান্সার আছে কিনা, সেক্ষেত্রে যদি আপনার এরকম বিভিন্ন পিএইচ, আপনার শরীরের বিভিন্ন অংশে আসলে বিভিন্ন রকম পিএইচ থাকতে পারে, এবং এই পিএইচ এর উপর ভিত্তি করে আসলে আপনার আপনি যদি এরকম একটা মেটেরিয়াল তৈরি করেন যে আপনার মেটেরিয়ালটা আসলে পিএইচ সেন্সিটিভ, দ্যাট মিনস আপনার পিএইচ এর উপর ভিত্তি করে আসলে আপনার প্রপার্টিটা চেঞ্জ করতে পারে। আপনি যদি এরকম, তাহলে আপনার কি দাঁড়াচ্ছে যে আপনি যদি এরকম ল্যান্সটা ইমপ্লিমেন্ট করেন আপনার এরকম মাইক্রো পিলের মাধ্যমে, পিল যেটা আসলে আপনার এই রোবট, আপনি চিন্তা করতে পারেন যে আপনি এটা আসলে আপনার কোলনের ভিতরে যাওয়ার পরে আপনি আসলে বিভিন্ন পিএইচ লেভেল উপর ভিত্তি করে ল্যান্সের আসলে আপনার ল্যান্সের প্রপার্টিটা চেঞ্জ করতেছে। তার মানে কি, ল্যান্স হয়তো আপনার স্ট্রেস কিংবা স্ট্রেন হইতেছে, তার মানে কি, তার মানে হয়তো আপনার বিভিন্ন অংশ কোলনের তার পিএইচ এর উপর ভিত্তি করে আপনি আসলে বিভিন্ন রকম ইমেজ পাইতে পারেন, ঠিক আছে, তার ফোকাসিং প্রপার্টি গুলা চেঞ্জ করতে পারেন, এটা আমি চিন্তা করতেছি, ঠিক আছে। এরকম হয়তো ফিউচারে পসিবল, কিংবা আপনি এরকম ফাইবার তৈরি করলেন, যেমন আমরা অলরেডি তৈরি করতেছি, যেমন হাইড্রোজেল ফাইবার, এর মধ্যে যদি আপনার যেমন আমরা তিনটা লেয়ারে আসলে ফাইবার তৈরি করতেছি, যেমন কোর, ক্লেডিং এবং শেল্ডিং, তিনটা মেটেরিয়ালে আমাদের এরকম, আমি এই জায়গাতে শো করি না, কারণ এটা আমাদের কাজটা আসলে সামনে আসবে পেপার, এটা আমরা ন্যাচার মেটেরিয়াল আসলে সাবমিট করতেছি, যে আমরা এরকম হাইড্রোজেল ফাইবার তৈরি করছি, এরকম এই জায়গাতে শো নাই আসলে, যে ফাইবার এর মধ্যে আমরা তিনটা মেটেরিয়াল আছে, যেমন কোর আছে একটা মেটেরিয়াল, ক্লেডিং একটা মেটেরিয়াল, আবার এরকম শেল্ডিং, তিনটাই হাইড্রোজেল মেটেরিয়াল। হয়তো আপনার কোরের ক্ষেত্রে এরকম আপনার আউটার সার্ফেস এরকম আপনার বিভিন্ন সেলের সাইজে আমরা ইমপ্লিমেন্ট করছি, যেমন আমাদের ফাইবার ব্লাস্ট সেল কিংবা আদার যে সেলগুলো আছে আমরা ওইগুলো সেলের সাইজে আমরা আসলে ইমপ্লিমেন্ট করছি, সেক্ষেত্রে যাতে আমাদের রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স ভেরিয়েশন হয়, আমরা বোথ লাইক স্টেপ ইন্ডেক্স এবং গ্রেডিয়েন্ট ইন্ডেক্স আমরা ফাইবার তৈরি করছি। এরকম আপনি হাইড্রোজেল ফাইবারের ক্ষেত্রে আমাদের নেক্সট যে প্ল্যান, হাইড্রোজেল ফাইবারের ফাইবারের আপনার সারাউন্ডিং এর যে শিল্ডিংটা থাকবে, এটা হয়তো আপনি ম্যাগনেটিক মেটেরিয়াল দ্বারা তৈরি করতে পারেন, যেমন আয়রন দিয়ে আপনি তৈরি করতে পারেন, কিংবা আপনি অন্য মেটেরিয়াল দিয়ে তৈরি করতে পারেন সারাউন্ডিংটা, আর বাকি আপনার সামনের দিকে যে অংশটা থাকবে টিপটা, এটাতে হয়তো আপনি এরকম স্মল মাইক্রো লেন্স আপনি তৈরি করতে পারেন। তার মানে কি, আপনি হয়তো একটা স্মার্ট আপনি একটা প্রোব কনসিডার করতে পারেন, যে প্রোবটারে আমরা আপনি আসলে এটার মধ্যে ল্যান্স ইমপ্লিমেন্টেড, প্লাস আপনি এটার মধ্যে আপনার সারাউন্ডিং এটা ম্যাগনেটিক মেটেরিয়াল দ্বারা ইমপ্লিমেন্টেড, যেটা আপনি টিউন করতে পারেন, যেটা আপনি হয়তো আপনার আপনার বডিতে ম্যাগনেটের সাহায্যে হয়তো আপনার কিংবা যেটা হয়তো আপনার ওই আমি যেটা বলতেছিলাম পিএইচ সেন্সিটিভ, আপনি হয়তো বিভিন্ন পিএইচ ভ্যালুর উপর ভিত্তি করে ফোকাল পয়েন্ট গুলো চেঞ্জ হতে পারে, কিংবা আপনার ম্যাগনেটিক মেটেরিয়াল ম্যাগনেটের সাহায্যে হয়তো আপনার এমআরআই মেশিন কিংবা এরকম কোনো কিছুর সাহায্যে হয়তো আপনি এটা আপনার পুরো ফাইবার প্রপারে আপনি মুভ করতে পারেন। তো এরকম আসলে কাজ আসলে ফিউচারে হয়তো আসবে, যেমন আমাদের মেডিকেল ডায়াগনোসিস এর ক্ষেত্রে ফিউচারে পসিবল, কিন্তু আমাদের এটা এখন এখন পর্যন্ত আসলে আমরা ওই রকম ভাবে ইন্ডাস্ট্রিতে আসলে নিয়ে যাই নাই, কিন্তু ফিউচারে হয়তো আসবে, এরকম কাজ আসবে আসলে স্মার্ট প্রুফ
কিংবা স্মার্ট ফাইবার স্মার্ট লেন্স উইথ দ্য ফাইবার, আপনি হয়তো কোলোনোস্কোপি যদি দেখেন ওই রকম আসলে আছে, কিন্তু বাকি হয়তো আরো স্মার্ট ডিভাইস আসলে আসবে। ধন্যবাদ স্যার। থ্যাংক ইউ। Thank you very much. Next, Mehnaz Tarannum, please ask a question. Thank you so much for letting me ask the questions. Assalamu alaikum bhaiya, ami Mehnaz. Dhaka University Applied Physics theke honors and masters kore ekhon University of North Carolina at Charlotte PhD korchi, Department of Optics e. I had actually two questions. Apni ki ektu oi DVD blazed sensor slide ta jete parben? Acha acha acha, ami tomader ami hoyto onek kichu show kori nai, jemon ei jagate ami result show kori nai, kintu ei dash bei darona dichi, jodi tomader eto agroho thake ami hoyto result er dikhe ami jete pari, tomader jodi ha question koro, ha bolo. Question টা actually খুবই silly. আচ্ছা, so এখানে হচ্ছে যেহেতু আমরা জানি যে DVD টা already pattern থাকে, তো আপনি একটা plastic ধরে নিলাম যে একটা plastic substrate এর উপরে আপনি হচ্ছে gold এর একটা coating তৈরি করেছেন এখানে, right? তো এমন যদি এমনটা কি হয়, most probably হয়, but আমি আসলে sensor based কাজ করি না, তো আমার idea খুবই কম। এটা কি সম্ভব কোনোভাবে যে colloidal gold দিয়ে একটা প্লেন সারফেস এর উপরে হচ্ছে প্যাটার্ন তৈরি করা সম্ভব? সম্ভব, যেমন আসলে এটা ইম্পসিবল না, কারণ হইতেছে আমার যেমন আপনি গোল্ড ন্যানো পার্টিকেল কিংবা ওইগুলাও কিন্তু আপনার বিভিন্ন এগুলো কিন্তু আসলে অনেক কিছুর উপর নির্ভর করে, যেমন কেমিস্ট্রি তো আপনার পিএইচ এর উপর নির্ভর করে, তারপর আপনার বিভিন্ন প্যাটার্ন আসলে তৈরি করা সম্ভব, মানে আপনার উইদাউট গোয়িং এনি ন্যানো ফেব্রিকেশন ছাড়াও সম্ভব। ইভেন আপনার যেমন আমার আমার কলিগ বলতেছিল যে আমরা পিডিএমএস এর উপর এরকম আপনার পিডিএমএস স্ট্রাকচার উপরেও আপনি ইচ্ছা করলে আপনি যদি এটা সাধারণত হইতাছে আপনার আপনি যদি এরকম হাইড্রোফিলিক কিংবা হাইড্রোফ্রোবিক প্রপার্টি গুলো আপনি নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনি এরকম ন্যানো স্ট্রাকচার তৈরি করা সম্ভব ইভেন পিডিএমএস এর মধ্যে। আর যদি আপনি গোল্ড ন্যানো পার্টিকেল ক্ষেত্রে কনসিডার করেন যে আপনি গোল্ড কোলাইড আপনি যদি ইভেন গ্লাস স্লাইডে আসলে বিভিন্ন কন্ডিশন অ্যাপ্লাই করে কেমিস্ট্রি অ্যাপ্লাই করে আপনার মডিফিকেশন করে আপনি আসলে ন্যানো স্ট্রাকচার তৈরি করা সম্ভব। এই ধরনের কাজ কি অলরেডি আপনাদের ল্যাবে হয়েছে যে আমাদের ল্যাবে আসলে? হ্যাঁ, আমাদের ল্যাবে আসলে আমার যে আগে কেমিস্ট আমার এক কলিগ ছিল ও পোস্ট ডক্টরাল স্কলার ছিল, ও আসলে চলে গেছে, কিন্তু বাকি ও যেটা কাজ করছে ও হইতাছে গোল্ড ন্যানো পার্টিকেল তৈরি করত, এবং ওই গোল্ড ন্যানো পার্টিকেল গুলা যেমন আমাদের ক্ষেত্রে আমরা আবার ওই মাইক্রো ড্রপলেট তৈরি করতেছি, যেমন আমি আসলে এই কাজও পাবলিশ হয় নাই যে এই জায়গাতে আপনার ওই আমরা বিভিন্ন মাইক্রো ড্রপলেট তৈরি করছি গোল্ড ন্যানো পার্টিকেলের সাহায্যে, ঠিক আছে? যেমন আপনার হাইড্রোজেল মাইক্রো ড্রপলেট, তার মানে আপনার এটা মাইক্রোন স্কেলের এইরকম আপনি এটা কনসিডার করতে পারেন তো সিরিজ, তো এইরকম আপনার এই জায়গাতে আপনার এরকম আপনার ইলেকট্রিসিটি এবং ভোল্টেজ, ঠিক আছে, ভোল্টেজ ফ্রিকোয়েন্সি আপনি অ্যাপ্লাই করে আপনাকে ড্রপলেট গুলো আপনার আসলে এরকম ড্রপলেট গুলো আমরা মডিফাই করতে পারি। আর বাকি আপনার এই জায়গাতে আপনি কি মেটেরিয়াল দিতেছেন আমরা এরকম দুইটা তিনটা মেটেরিয়াল আমরা কম্বাইন করতে পারি। আপনার এটা আমি বলতেছি, আমি সেটা বলতেছি না, সেক্ষেত্রে আপনার যে ড্রপলেট গুলো আসবে যেমন আমরা ড্রপলেট কনসিডার করতেছি এরকম হাইব্রিড ড্রপলেট আমরা তৈরি করতেছি, তার মানে আপনার হাইড্রোজেল থাকবে সারাউন্ডিং এ এরকম গোল্ড ন্যানো পার্টিকেল থাকবে, আপনি দুইটা তিনটা লেয়ার তৈরি করতে পারেন, ঠিক আছে? তো এই জিনিসগুলা যেমন আপনার এমন হইতে পারে যে আপনার এইগুলা আপনার ওই থেরাপি ক্ষেত্রে ইউজ করতে পারেন, যে আপনার একটা নির্দিষ্ট যেমন আপনার পার্টিকুলার ড্রাগ রেসপন্সের জন্য, যেমন আপনার আপনি যেমন আপনি হয়তো আপনার কোন একটা টিউমার আপনার গ্রো করছে, আপনার একটা নির্দিষ্ট ওই ওই সারাউন্ডিং এ একটা নির্দিষ্ট পিএইচ আছে, সেক্ষেত্রে আমরা যদি এরকম এরকম আমাদের যে মাইক্রো ড্রপলেট গুলো আপনার আপনার শরীরে ইনজেক্ট করি, কিংবা মনে করেন আপনার যদি আপনি চিন্তা করেন যে ইঁদুরের ক্ষেত্রে আমরা ইনজেক্ট করি, সেক্ষেত্রে ও সারা শরীরে যাবে এবং যে জায়গাতে আসলে টিউমার আছে ওই ওই টিউমারে ওই পিএইচ লেভেলের জন্য তার যে আবরণী আছে ওই আবরণীতে আসলে সে হইতেছে আপনার যেমন যেহেতু এটা হাইড্রোজেল এটা বায়োকম্পাটিবল, এবং যেহেতু এটার মধ্যে আমার আপনার যে কন্ট্রাস্ট এজেন্ট হিসেবে আমাদের গোল্ড কিংবা মনে করেন আপনার কার্বন জাতীয় কোনো মেটেরিয়াল দিতে পারেন, সেক্ষেত্রে আমরা যেমন আল্ট্রাসাউন্ড আপনি ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনার আপনার শরীরে ওই টিউমার আছে কিনা, টিউমারের সাইজ কত, কিংবা আপনার ড্রাগ ডেলিভারি দিতে পারেন কিনা, ওই জায়গাতে আপনি একটা পার্টিকুলার ড্রাগও আপনার ইমপ্লিমেন্ট করতে পারেন যাতে ওই পিএইচ এ যাওয়ার পরে ওই ড্রাগটা আসলে রিলিজ হবে।
এরকম আসলে অ্যাপ্লিকেশন মানে কাজ চলতেছে এবং ফিউচারে হয়তো আরো আসবে আপনার। তো আপনি চিন্তা করতে পারেন ওই রকম যে আপনি যদি গোল্ড ন্যানো পার্টিকেল চিন্তা করেন, শুধু আসলে শুধু গোল্ড ন্যানো পার্টিকেল আপনি যদি সার্চ দেন তাহলে থাউজেন্ড অফ পেপার পাবেন, কিন্তু শুধু শুধু গোল্ড ন্যানো পার্টিকেল দিয়ে আসলে ভালো রিসার্চ সম্ভব না। সেক্ষেত্রে আপনি চিন্তা করতে হবে যে আপনি আসলে গোল্ড ন্যানো পার্টিকেল যেমন ইভেন আপনার কোভিড এর জন্য, ঠিক আছে, আপনি আপনি চিন্তা করতে পারেন যে আপনি ড্রাগ কোভিড এর জন্য আপনি চিন্তা করতে পারেন যে কোভিড এর ক্ষেত্রে এরকম আপনার পেশেন্টের ক্ষেত্রে এরকম ড্রাগ রেসপন্স কোনো কিছু পাওয়া যায় কিনা, কিংবা আপনার বায়োসেন্সিং ইভেন আপনি গোল্ড এসিএস ন্যানোতে আসছে গোল্ড ন্যানো পার্টিকেলের সাহায্যে আসলে কোভিড ডিটেকশন, যেমন কোলারেডাল গোল্ড ন্যানো পার্টিকেল তার আসলে বিভিন্ন ওর যেহেতু আপনার যখন ইয়াও করে ওদের স্ট্রাকচার কালার চেঞ্জ হয়, যেমন বিভিন্ন ইয়ার উপর ভিত্তি করে এর স্ট্রাকচার গুলো যখন আপনি কোলাইড করে তখন এগুলো আসলে বিভিন্ন ওদের কালার গুলো চেঞ্জ হয়। এবং এটা যদি আপনি হ্যাঁ আপনি যদি এরকম ভাবে ফাংশনালাইজ করতে পারেন আসলে গোল্ড ন্যানো পার্টিকেল রে আপনি এরকম আসতে পারে কোভিড কোভিড আসতে পারে অ্যাপ্লিকেশন, সেক্ষেত্রে হয়তো যদি আপনার কালার চেঞ্জ হয় আপনি কোভিড ডায়াগনোসিস এর জন্য অ্যাপ্লাই করতে পারেন। ওকে থ্যাংক ইউ। আমি আসলে নিজে গোল্ড ন্যানো পার্টিকেল নিয়ে কাজ করি, এজন্য আমার কোশ্চেন গোল্ড ন্যানো পার্টিকেল বেসড ছিল। না আপনার সম্ভব, কিন্তু আপনার এই যে নভেল অ্যাপ্লিকেশনে আসতে হবে, শুধু গোল্ড ন্যানো পার্টিকেল সম্ভব না, আপনার কমপ্লেক্স স্ট্রাকচার আপনার কোর শেপ কিংবা মনে করেন আপনার থ্রি লেয়ার ফোর লেয়ার আপনি যদি এরকম মনে করেন মাল্টিপল লেয়ারে আপনি যদি মাল্টিপল ড্রাগ আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন এবং এটা যদি আপনার থেরাপিউটিক এজেন্ট হিসেবে কাজ করে কিংবা এটা যদি আপনার কন্ট্রাস্ট এজেন্ট হিসেবে কাজ করে আপনি যদি বিভিন্ন মেটেরিয়াল ইমপ্লিমেন্ট করতে পারেন এবং এটা যদি আপনার এরকম আপনার কি বলে আপনার যদি আল্ট্রাসাউন্ড এর জন্য ইমেজিং এর জন্য ইউজ করতে পারেন কন্ট্রাস্ট এজেন্ট হিসেবে, কিংবা আপনার ড্রাগ রিলিজ এর জন্য ইউজ করতে পারেন আপনার টিউমার কিংবা আদার ক্যান্সার সেল এর জন্য, তখন এটা খুব ভালো অ্যাপ্লিকেশন হিসেবে আসতে পারে। ওকে থ্যাংক ইউ সো মাচ। আরেকটা কোয়েশ্চেন ছিল মাইক্রো ন্যানো রোবটের স্লাইডটা যদি একটু যেতে পারেন। আচ্ছা আচ্ছা তো আমি যেটা দেখে বুঝতে পারছি এখানে সেটা হচ্ছে ইউ হ্যাভ ম্যাগনেটিক ন্যানো পার্টিকেল এন্ড দেন ইউ কোট ইট উইথ গোল্ড। আচ্ছা এটা এটা আসলে যেমন ম্যাগনেটিক না, যেমন আমরা আসলে এটা ইউজ করছি হচ্ছে সেল বেস, তার মানে আমরা আসলে বায়ো টেমপ্লেটেড, ঠিক আছে, তার মানে এটা এই যে মানে হইতেছে তুমি এটা গোল্ড ন্যানো পার্টিকেল ইমপ্লিমেন্ট করতে পারো কিংবা আমরা আসলে এনে তিনটা নিকেলও আছে, আমরা আসলে ম্যাগনেটিক ম্যাটেরিয়াল গুলো ইউজ করছি, ম্যাগনেটিক ম্যাটেরিয়াল ইউজ করছি যাতে আমরা এটা ম্যাগনেটের সাহায্যে কন্ট্রোল করতে পারি, বাকি আমরা কিছু গোল্ড গোল্ড ক্লোরাইড যেটা আছে এটা আমরা গোল্ডও ইউজ করছি যাতে আমাদের যেমন গোল্ডের সুবিধা হইতেছে আমাদের ফাংশনালাইজেশনের জন্য সুবিধা, যেমন তুমি যদি সিলভার কিংবা তোমার নিকেল কনসিডার করো ম্যাগনেটিক ম্যাটেরিয়াল কিংবা আয়রন কনসিডার করো সেক্ষেত্রে ওইগুলাতে ফাংশনালাইজেশন করাটা আসলে কঠিন, সারফেস ফাংশনালাইজেশন, কারণ তুমি তুমি হ্যাঁ তুমি যদি ক্যান্সার সেল বাইন্ড করতে চাও কিংবা আদার ব্যাকটেরিয়া কিংবা এগুলো বাইন্ড করতে চাও তাহলে সেক্ষেত্রে আমাদের সারফেস মডিফিকেশনের প্রয়োজন হয়, আর এই কারণে আসলে আমাদের আউটার সার্ফেসে এরকম আসলে আমাদের এনে তুমি দেখতে পাচ্ছ এই জায়গাতে আসলে আমাদের আউটার সার্ফেসে এরকম আমাদের ক্যাপের মতন গোল্ড কনসিডার করছি, আর বাকি অন্যান্য মেটেরিয়াল আছে আমাদের আদার ম্যাগনেটিক মেটেরিয়াল আছে যাতে আমরা আসলে এটা ম্যাগনেটের সাহায্যে কন্ট্রোল করতে পারি, তা আসলে এটা দুইটার কম্বিনেশন ম্যাগনেটিক প্লাস হইতেছে তোমার হইতেছে এরকম গোল্ড সার্ফেসও আছে। আচ্ছা তো ইন ইওর অ্যাপ্রোচ ইজ ইট পসিবল টু control the size of the nanoparticle, because as far as I understand for biomedical applications like this it has to be very uniform and then you have to make sure that they don't just get away out of your body after injecting them inside your body. আমি আসলে কোশ্চেনটা বুঝতে পারি না, মানে like jokhon hocche nanoparticle based kono formulation amader body te inject kora hoy then ode to ekta nirdishto ekta size hocche maintain kora lage jate hocche it doesn't get cleared out from our body, right? Yes yes actually amra eta ashole amra tumor er jonno apply kori nai jemon tumi tumi hoyto chinta korteche je amra eta kono mane animal e amra apply korchi kina, আমরা আসলে এনিমেলে অ্যাপ্লাই এখনো করি না এটা, কিন্তু আমাদের আসলে এইরকম না, যেমন আমরা আসলে আরেকটা জিনিস যেমন আমরা আসলে এনিমেলের ক্ষেত্রে আমরা কন্ট্রাস্ট
কন্ট্রাস্ট এজেন্ট হিসেবে আসলে ফটো একোস্টিক ইমেজিং এর জন্য ইউজ করতেছি, বাট এই জিনিসটা আসলে আমরা ইউজ করি নাই আসলে। আচ্ছা আচ্ছা, আমাদের অন্য আরেকটা প্রজেক্টের ক্ষেত্রে আমরা এরকম ইউজ করতেছি আসলে, বাট এটার ক্ষেত্রে না, এটার ক্ষেত্রে আমরা আসলে এনিমেল আমরা অ্যাপ্লাই করি নাই এটা। ওকে, থ্যাংক ইউ সো মাচ ভাইয়া, ইট ওয়াজ ভেরি মোটিভেটিং টু সি সামওয়ান ফ্রম আওয়ার ডিপার্টমেন্ট ডুইং সাচ আ গ্রেট জব, ইটস ভেরি ইন্সপায়ারিং ফর মি অ্যাজ ওয়েল, আই হোপ উই ক্যান বি ইন টাচ ইন ফিউচার। Yeah, thank you very much. আসলে তোমার question গুলো খুবই সুন্দর, আমিও আশা করি তুমি হয়তো future এ অনেক বড় researcher হবা এবং অনেক ভালো কিছু করবা দেশের জন্য। Thank you. Thank you very much, Mehnaz, for joining us. And next question is from Muntasir Hassan. Okay, hello everyone. So আমার আসলে প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে, প্রথমে আপনাকে যে কোয়েশ্চেনটা করা হয়েছিল যে আপনি বলেছিলেন যে ডিভিডির যে গ্রেটিং থাকে সেই গ্রেটিং এর উপর আসলে এক্সট্রা কোনো কোটিং দেওয়ার দরকার হবে না, তো আমার কোয়েশ্চেনটা হচ্ছে তাহলে এইটাতে স্পেসিফিসিটি কিভাবে আসলে এনশিওর করবেন যেটা অ্যাকচুয়ালি করোনা ভাইরাসকেই বাইন্ড করবে? আচ্ছা, আসলে স্পেসিফিসিটির জন্য আমাদের আসলে দরকার হইতেছে যে আমাদের নরমাল যে আসলে আমার ক্ষেত্রে যেমন আমি একই সাথে তিনটা সার্স মার্স এবং কোভিড এই তিনটা আসলে আমি শো করছি, আমি স্লাইড শো করতে পারি যেমন আমার হয়তো আমার আমার প্রবলেম নাই কারণ এটা এখনো পাবলিশ করিনি কিন্তু প্রবলেম নাই আমার। আমরা কি রেকর্ড পজ করব ভাই? মানে না না রেকর্ড সমস্যা নাই, আমার সমস্যা নাই কারণ আমি সমস্যা নাই, আমার রেকর্ড হলো সমস্যা নাই। যেমন কোভিড এর ক্ষেত্রে আমি আমি শো করি আসলে আমি কি করে যেমন তিনটা একই সাথে যেমন সার্স মার্স এবং হইতেছে সার্স মার্স এবং এই তিনটারে আমি আসলে কেমনে ইয়া করতেছি, আমি আমি শো করি। স্ক্রিন আমার মনে শেয়ার করতে হবে আবার। আচ্ছা, যেমন এটার ক্ষেত্রে আসলে আমাদের আমাদের মেইন যে প্রবলেমটা যেমন আমাদের আমাদের দেখতে হবে যে আমাদের কোভিড এর ক্ষেত্রে যে আমাদের আমরা যে অ্যান্টিবডিটা ইউজ করতেছি এটা আসলে মার্স এর ক্ষেত্রে বাইন্ড করে কিনা, কিংবা ইনফ্লুয়েঞ্জার ক্ষেত্রে আসলে বাইন্ড করে কিনা। যদি আমরা এটা শো করতে পারি যে এটা বাইন্ড করে কিংবা করলে তাদের পরিমাণটা খুবই নগণ্য, তখনই আমরা বলতে পারবো যে এটা আসলে স্পেসিফিক। ঠিক আছে, যেমন আমি আচ্ছা আমি স্ক্রিন শেয়ার করি আবার, আমার মনে স্ক্রিন আসছে এটা? এটা আসছে আমার নতুন স্ক্রিন, আপনি মনে হয় ডেস্কটপ শেয়ার করছেন, দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। যেমন এটার ক্ষেত্রে যেমন তুমি এই জায়গাতে দেখতে পাও যে যেমন এটা হইতেছে, এটাও না যেমন আমার আর একটা আছে, হ্যাঁ এটা এটা আমার ভালো ইমেজ আছে কিন্তু আসলে আমি ইমেজটা শো করি নাই আমার এটা, যেমন এরকম ইমেজ আসবে আসি এরকম আরো রিয়েল টাইমে তুমি দেখতে পাচ্ছ এই জায়গাতে যে এটা শুধু মার্স এবং সার্স এর জন্য। অনুরূপ ভাবে এটা আমাদের আসলে তিনটা যেমন ইনফ্লুয়েঞ্জা মার্স এবং সার্স, ঠিক আছে, আমরা যখন বিভিন্ন কেমিস্ট্রি ইউজ করি যেমন আমরা দেখতে পাচ্ছি যে এটা আসলে কোভিড এর অ্যান্টিবডি, তাই ইনফ্লুয়েঞ্জার ক্ষেত্রে আমাদের আসলে এটা কোনো কোনো প্রভাব নাই কিন্তু মার্স এর ক্ষেত্রে এটা বাইন্ড করে কিন্তু আফটার ওয়াশিং এটার বাইন্ডিং আসলে খুবই কম, ঠিক আছে বাইন্ড করেই না, কিন্তু সার্স এর ক্ষেত্রে আমাদের এটা একটা ভালো পরিমাণ বাইন্ড করে। তার মানে কি আসলে সে কিন্তু এই অ্যান্টিবডিটা আপনার স্পেসিফাই করতেছে, ঠিক আছে, যে আসলে এটা ইনফ্লুয়েঞ্জা নাকি মার্স নাকি সার্স, ঠিক আছে, সার্স কোপ টু, ঠিক আছে, তার মানে এইটারে বলে আসলে স্পেসিফিসিটি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার সার্ফেসটা যদি আপনি ফাংশনালাইজেশন করতে পারেন সেক্ষেত্রে এরকম আপনার এরকম আপনি শো করতে পারেন যে এটা আসলে ইনফ্লুয়েঞ্জার সার্স নাকি মার্স, ঠিক আছে। আমি অ্যাকচুয়ালি সেটাই আর কি ছিল কোশ্চেনটা যে অ্যাকচুয়ালি ওই সার্ফেসে তো আসলে আমি যদি অন্য কোনো ভাইরাস স্যাম্পলও দেই সেটাও অ্যাকচুয়ালি বাইন্ড করবে, সো আমি আসলে এনশিওর হব কিভাবে যে এটা অ্যাকচুয়ালি বাইন্ড করার পরে তুমি এই যে এই জায়গাতে শো করে যেমন এটা জায়গাতে এটা বলে তোমার বাইন্ডিং কার্ড, যেমন মনে করো আমার একটা বাইন্ড করলো, সাপোজ আমি রেজোনেন্স ফ্রিকোয়েন্সি শিফটিং পাইলাম কিন্তু আফটার ওয়াশিং এটা হইতাছে ওয়াশিং, ওয়াশিং এর পরে যদি তোমার সেম লেভেলে চলে যায় তার মানে কি আসলে কি আমার কিন্তু বাইন্ড করতেছে না, কথা বুঝছো? তো তার মানে যেমন এটার ক্ষেত্রে আমি কিন্তু ইনফ্লুয়েঞ্জা দিছি প্লাস আফটার ওয়াশিং ও দিলাম সেক্ষেত্রে আমার আসলে বাইন্ড করতেছে না। অনুরূপভাবে মার্স এর ক্ষেত্রে আসলে আমার ক্ষেত্রে এটা রেজোনেন্স ফ্রিকোয়েন্সি শিফটিং হয় কিন্তু আফটার ওয়াশিং এর পরে এটা আসলে সেম লেভেলে চলে আসতেছে যেটা যেটা ঘটনা হইতেছে সার্স এর ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আমাদের বাইন্ডিং আসতেছে। হ্যাঁ, এটা থেকে তুমি আসলে বুঝতে পারো যে তোমার আসলে এটা স্পেসিফিক কিনা। আচ্ছা আচ্ছা, তার মানে আমাদের একটা বাইন্ডিং অ্যান্টিবডি আসলে দরকার হচ্ছে, আমি শুনলাম হয়তো অ্যান্টিবডি লাগতেছে না এই ক্ষেত্রে। না না না, অ্যান্টিবডি তোমার লাগবে, অ্যান্টিবডি লাগবে তুমি, হ্যাঁ অ্যান্টিবডি ছাড়া তো তুমি বলতে পারবে না যে আসলে কি আসতেছে। আচ্ছা, আর আমার আরেকটা কোশ্চেন ছিল সেটা হচ্ছে যে এই প্লাজমনিক বায়োসেন্সের ক্ষেত্রে আসলে কোয়ান্টাম
এনহ্যান্সড বা কোয়ান্টাম প্রপার্টিগুলো কি কোনোভাবে ইউজ করা পসিবল কিনা? হ্যাঁ হ্যাঁ, আসলে এটা খুবই ভালো কোয়েশ্চন। আমি ওই রকম চেষ্টা করতেছি আসলে, মানে আমি তুমি ওই যে মানে কোয়ান্টাম ডট কিংবা আপনি তুমি বলতে চাইতেছো যে আমরা কোনো মানে আসলে যেমন এই এই নর্মালি যদি তোমার মাইক্রো মাইক্রো আরএনএ কিংবা ওইগুলার ক্ষেত্রে যেমন ওইগুলো অনেক ছোট, সেক্ষেত্রে তোমার সিগন্যালের এমপ্লিফিকেশনের প্রয়োজন পড়ে। আমি এখানে কোয়ান্টাম ডট গুলা তো হচ্ছে যে ফ্লোরেসেন্স সিগন্যাল কে এমপ্লিফাই করে, রাইট রাইট, কোয়ান্টাম না, আমি চাচ্ছিলাম যে একেবারে অ্যাকচুয়ালি আমরা যদি কোয়ান্টাম প্রপার্টি গুলো ইউজ করতে পারি কিনা। মানে তুমি মানে লেভেল ফ্রি তুমি আসলে কোনো মানে কোনো ট্যাগ ইউজ করতে চাইতেছো না, রাইট? হুম, ইয়েস ইয়েস। আচ্ছা, এই এই ক্ষেত্রে আসলে আমার ক্ষেত্রে যেটা আমি আমি ইউজ করতে চাচ্ছি, যেমন আমি আমি আসলে ইমপ্লিমেন্ট করতে চাইতেছি যে আমি গোল্ড ন্যানো পার্টিকেল কিংবা মনে করো ডিভিডি এর মধ্যে আমি ইমপ্লিমেন্ট করতে পারি কিনা, ঠিক আছে? যেমন আসলে এইরকম যদি হয় যে তুমি আসলে সিগন্যালে আমার যে নর্মাল যে আমি প্লাজমনিক রেসপন্স পাইতেছি সেক্ষেত্রে আমি ওইটারও আরো আমার সেন্সিটিভিটি হাই করতে পারি কিনা, ঠিক আছে? আমি এরকম চেষ্টা করতেছি আসলে গোল্ড ন্যানো পার্টিকেলের সাহায্যে, যে মানে কোনো লেবেলিং ছাড়া, ঠিক আছে? তা যে আমাদের কোভিড এরকম যেমন তোমার অলরেডি কিন্তু আছে মার্কেটে অ্যাভেলেবল, তুমি যদি কোভিড এর ক্ষেত্রে ওরা অলরেডি ফাংশনালাইজ বিভিন্ন তোমার গোল্ড ন্যানো পার্টিকেল ফাংশনালাইজ তোমার এই ওরা অলরেডি মার্কেটে সেল করতেছে, ঠিক আছে? গোল্ড ন্যানো পার্টিকেল গোল্ড ক্লোরাইড, তো তুমি যদি এরকম আমি আসলে ওইরকম প্ল্যান করতেছি যে আমি আসলে কোনো কিছু এরকম ডিভিডি সারফেস কিংবা আদার প্লাজমনিকের জন্য, যেমন বর্তমানে আমি আসলে এরকম কিছু একোয়াস্টিকের সাহায্যে আমি কিছু স্ট্রাকচার বানাইতেছি, যেমন আমি আসলে এই জায়গাতে যেমন এটা এই জায়গাতে এটা এক্সপেরিমেন্টাল, এটা হচ্ছে মডেলিং, যে আমি এরকম কিছু একোয়াস্টিক স্ট্রাকচারও বানাইতেছি যেগুলো হয়তো তুমি একোয়াস্টিকের সাহায্যে ইমপ্লিমেন্ট করা, এবং এগুলা তুমি হয়তো এই জায়গাতে তুমি গোল্ড কিংবা ন্যানো পার্টিকেল তুমি দিয়ে তুমি ইমপ্লিমেন্ট করতে পারো। আর সেক্ষেত্রে যদি আমাদের এরকম প্লাজমনিক কিংবা আমরা যদি বিহেভ নিয়ে আসতে পারি সারফেস প্লাজমন, আমার মনে হয় এটা ভালো অ্যাপ্লিকেশন আসতে পারে বায়োসেন্সিং এর জন্য, মানে তোমার গোল্ড ক্লোরাইড কিংবা তোমার ওই কোয়ান্টাম কোয়ান্টাম ন্যানো স্ট্রাকচার গুলা, রাইট, আসতে পারে। কিন্তু আমি আসলে ওইরকম আমি কাজ করি নাই, তবে আমার প্ল্যান আছে ওইরকম, আমি মানে গোল্ড কিংবা এরকম ন্যানো স্ট্রাকচার দিয়ে আমি আসলে একোয়াস্টিকের সাহায্যে যদি আমি ন্যানো স্ট্রাকচার বানাইতে পারি এবং ওইগুলাতে আমি আসলে বায়োসেন্সিং এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারি কিনা। আচ্ছা আচ্ছা, থ্যাংক ইউ, থ্যাংক ইউ ভেরি মাচ। নেক্সট রেইজড হ্যান্ড হচ্ছে কি ইফাস ইস্তির কাছ থেকে। গুড ইভিনিং স্যার। স্যার আমি হচ্ছে শাহজালাল ইউনিভার্সিটি অফ সায়েন্স এন্ড টেকনোলজি থেকে হচ্ছে বিএসসি কমপ্লিট করি এই বছর। তো আমি হইতেছে এই বছর হচ্ছে দুইটা নিউমেরিক্যাল অ্যানালাইসিস রিলেটেড পাবলিকেশন হচ্ছে করি আর কি, এফএম এফএম বেসড অ্যানালাইসিস ফোটোনিক ক্রিস্টাল ফাইবার বেসড প্লাজমনিক সেন্সরের উপর। তো বেসিক্যালি হচ্ছে আমার মানে সেন্সর রেসপন্স কিরকম হয় আইডিয়া আছে, সবই ঠিক আছে, বাট আপনি একটু আগে যে বলেছিলেন যে অ্যান্টিবডি অ্যান্টিজেন বাইন্ডিং টেস্টের যে ব্যাপারটা, এটা যেটা হচ্ছে আমাদের যে লোকাল যে কোম্পানি হচ্ছে গ্লোব বায়োটেক, তারাও হইতেছে এই এই টেকনোলজিটা ইউজ করতেছে বেসিক্যালি হচ্ছে অ্যান্টিবডি অ্যান্টিজেন বাইন্ড হচ্ছে কি হচ্ছে না এটা নির্ণয় করার জন্য। এখন আমার একটা আমি যেহেতু হইতেছে নিউমেরিক্যাল কাজ করেছি, আমি হচ্ছে প্র্যাকটিক্যাল কাজের সাথে পরিচিত একদমই না, প্র্যাকটিক্যাল কাজ করার কোনো উপায়ও নেই, বাট আমার কিছু কোয়েশ্চেন ছিল। এর মধ্যে একটা কোয়েশ্চেন হচ্ছে যে মানে প্লাজমনিক ফিল্ম সারফেস, যেটা প্লাজমনিক ফিল্ম সারফেস এর উপরে যে হচ্ছে লোকাল রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স যেটা নর্মালি ক্রিয়েট হয়, ওই লোকাল রিফ্র্যাক্টিভ ইন্ডেক্সকেই তো সেন্স করে বেসিক্যালি হচ্ছে আমার সেন্সর রেসপন্স পাওয়া যায়। এখন এই লোকাল রিফ্র্যাক্টিভ ইন্ডেক্সের আমি যে দুইটা পাবলিকেশন করি ওইটার মধ্যে হচ্ছে ফর এক্সাম্পল হচ্ছে আমার সেন্সিং রেঞ্জ হচ্ছে 1.15 রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স টু 1.5 রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স। এখন এই রিফ্র্যাক্টিভ ইন্ডেক্সের ভেতরে যদি হচ্ছে আমার কোনো প্রোটিন স্যাম্পেল থাকে যার রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স এই রেঞ্জের মধ্যে পড়ে, আবার আমার অন্য কোনো হয়তোবা কোনো ভাইরাসের হচ্ছে অ্যান্টিবডি অ্যান্টিজেন বাইন্ডিং করার পরেও ধরনের কোনো রিফ্র্যাক্টিভ ইন্ডেক্সের ভ্যালু পাওয়া যায় যেটা এই রেঞ্জের মধ্যে পড়ে, আমি কি হচ্ছে ওই একই স্ট্রাকচার দিয়ে কি আমি হচ্ছে এই একাধিক এই মানে অ্যানালাইট ডিটেকশন মানে প্রোটিনের জন্য হইতেছে আবার হচ্ছে আবার কোনো ভাইরাস স্যাম্পল বলেন যে কোনো কি মানে মানে যে কোনো অ্যানালাইট কি হচ্ছে ডিটেকশন পসিবল ইন টার্মস অফ মানে প্র্যাকটিক্যালি মানে সারাউন্ডিং এর রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স বেরি করে কিনা, তার উপর রেজোনেন্স ফ্রিকোয়েন্সি শিফট হয় কিনা ওইটা আসলে আমরা সেন্স করি। যে বাল্ক সেন্সিং এর ক্ষেত্রে যে মেইন প্রবলেম আমি বলবো এটা, যে আমরা আসলে মানে
আপনার সেপারেশন কিংবা আইডেন্টিফাই করাগুলো কঠিন, যেমন আপনার আপনি যেটা বলতেছিলেন যে আপনি যদি একটা রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স রেঞ্জ আপনি ইউজ করতেছেন, বিভিন্ন বায়োলজিক্যাল মেটেরিয়াল গুলা তাদের রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স সিমিলার আসতে পারে, ঠিক আছে, সাধারণত ভেরি করে, যেমন আপনার 1.3 থেকে সাধারণত 1.4 1.52 পর্যন্ত ভেরি করে, ঠিক আছে, আপনার বিভিন্ন 1.4 আসতে পারে, একটা অ্যান্টিবডির কিংবা প্রোটিনের আপনার 1.42 আসতে পারে, বিভিন্ন অ্যান্টিবডির আপনার প্রায় কাছাকাছি আপনার রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স থাকতে পারে, সেক্ষেত্রে আপনার যেমন এটা আসলে যদি বাল্ক সেন্সিং করেন সেক্ষেত্রে আপনার আসলে প্র্যাকটিক্যালি ইম্পসিবল মানে আইডেন্টিফাই করা, এই কারণে আসলে আমাদের ক্ষেত্রে প্র্যাকটিক্যালের ক্ষেত্রে আমরা আসলে এরকম সারফেস সেন্সিটিভিটি করি, কারণ সারফেস সেন্সিটিভিটি দ্বারা আপনি আসলে স্পেসিফাই করে দিতেছেন যে আপনার আমি আপনি জানেন যে আমি এই কেমিস্ট্রিটা ইউজ করছি, এই এই অ্যান্টিবডিটা আমি ইউজ করছি, সুতরাং এর স্পেসিফিকে আমার এই প্রোটিনটা আমার বাইন্ড করবে, আমার সারফেসে যদি এই প্রোটিনটা থাকে, যেমন আপনি যদি কোভিড এর ক্ষেত্রে চিন্তা করেন যে আমার সারফেসে আমি জানি যে সারফেসে এই স্পাইক প্রোটিনটা আছে, সারফেসে এই গ্লাইকোপ্রোটিনটা আছে, সেক্ষেত্রে আমি যদি ওইভাবে আমি যদি সারফেসে ফাংশনালাইজেশন করি তাহলে আমার কেবলমাত্র স্পেসিফিক ওই প্রোটিনটা আমার বাইন্ড করবে, কিন্তু আপনি যখন মডেলিং দিতেছেন সেই ক্ষেত্রে কিন্তু এটা আসলে সম্ভব না, কারণ মডেলিং এর ক্ষেত্রে কিন্তু আপনার আপনি হয়তো আপনার রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স আপনি বাইরে শো করতে পারেন অ্যাজ এ রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স, কিন্তু ইভেন আপনার সিমিলার রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স আসতে পারে, সেক্ষেত্রে প্র্যাকটিক্যালি ক্ষেত্রে মডেলিং এর ক্ষেত্রে আসলে একটু এটা কমপ্লেক্স, আপনি হয়তো নর্মালি আপনি বলতে পারেন, যেমন আপনার কিছু পেপার যেমন সাজিত পাবলিশ করছে অফিস এক্সপ্রেস আমি দেখছি ওইটা পেপারটা পড়ছি, কিংবা বাংলাদেশ থেকে যারা পেপার পাবলিশ করে আমি আসলে পড়ি, আমি নিজে থেকেও পড়ি, আমি যেটা আমার যেটা মনে হয় যে ঠিক আছে আপনি দিতে পারেন, হ্যাঁ আপনার আপনি বলতে পারেন যে ঠিক আছে আমরা জানি যে অ্যান্টিবডির ক্ষেত্রে এই রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স, আপনি রেফারেন্স পেপার দিতে পারেন, দিয়ে আপনি হয়তো মডেলিং করতে পারেন, সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে ভিন্ন ভিন্ন অ্যান্টিবডি কিংবা প্রোটিনের জন্য এই রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স, এবং তারা যদি এরকম আসে সেক্ষেত্রে রেজোনেন্স ফ্রিকোয়েন্সি গুলো শিফট হইতেছে, এবং এর উপর আপনি ডিসাইড করতে পারেন যে হ্যাঁ আমি আসলে অ্যান্টিবডি কিংবা প্রোটিন আসলে আমি ডিটেক্ট করতেছি, কিন্তু প্র্যাকটিক্যালের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন ভাইরাস কিংবা ভিন্ন ভিন্ন অ্যান্টিবডি তারা আপনার সিমিলার রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স, তাদের রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স ভেরিয়েশন গুলো আসলে খুবই কম, আপনি কিন্তু সিমুলেশনের ক্ষেত্রে কিন্তু আপনি কনসেন্ট্রেশন দিতে পারবেন না, ঠিক আছে, আপনি কনসেন্ট্রেশন দিতে পারবেন না, ইভেন আপনার আপনি যদি কনসিডার করেন যে আপনার গ্লিসারলের ক্ষেত্রে কিংবা আপনার গ্লুকোজের ক্ষেত্রে, সিম্পল গ্লুকোজের ক্ষেত্রেও আপনি যদি তাদের কনসেন্ট্রেশন ভেরি করেন তাদের রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স গুলো ভেরি করবে, ঠিক আছে, তা আপনি আপনি কিন্তু সিমুলেশনের ক্ষেত্রে কিন্তু আপনি এই কনসেন্ট্রেশন দিতে পারবেন না, ঠিক আছে, আপনি হয়তো দিতে পারেন যে হ্যাঁ ঠিক আছে আমি এই রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স 10% 20% 70% গ্লিসারলের জন্য এই রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স এই রেঞ্জে ভেরি করতেছে আপনি মেজার করতে পারবেন, ঠিক আছে, এটা আসলে মানে সিমুলেশনের ক্ষেত্রে একটু কঠিন, হয়তো আপনার আরো ফিউচারে হয়তো স্মার্ট সিমুলেশন আসবে যেগুলো হয়তো আমাদের রিয়েল at the same time মানে কেমিস্ট্রি প্লাস অপটিক্স দুইটারে কম্বিনেশন করবে, তার মানে কি আপনি যদি এরকম মডেলিং করতে পারেন যেটা আসলে কেমিক্যাল এনভায়রনমেন্টও তৈরি করতে পারবে, ঠিক আছে, আপনি কেমিক্যাল এনভায়রনমেন্টগুলোও দিতে পারেন সাথে আপনার হয়তো অপটিক্যাল রেসপন্সটাও তৈরি করতে পারেন, যেমন আমাদের অলরেডি আছে, যেমন আপনি হয়তো ইলেকট্রিক্যাল থার্মাল কিংবা অপটিক্যাল কম্বিনেশন করতে পারেন, আপনি মডেলিং এর ক্ষেত্রে দেওয়া যায় যে থার্মাল মডেল কিংবা মনে করেন আপনি অপটিক্যাল মডেল কম্বাইন করতে পারেন কিংবা ইলেকট্রিক্যাল মডেল কম্বাইন করতে পারেন, তার মানে কি আপনি হয়তো কারেন্ট ভোল্টেজ দিতেছেন, ঠিক আছে, আইবি কার্ভ চেঞ্জ হইতেছে তার উপর ভিত্তি করে আপনি হয়তো মানে স্পেসিং চেঞ্জ হইতেছে, সেক্ষেত্রে হয়তো আপনি অপটিক্যাল রেসপন্সও দেখতে পারেন, তার মানে কি আপনি আসলে হাইব্রিড করতেছেন, তো অনুরূপভাবে আপনার বায়োসেন্সিং এর ক্ষেত্রে হয়তো এরকম আসবে ফিউচারে যেগুলো হয়তো মডেলিং গুলো হাইব্রিড হবে, তার মানে কি আপনার বিভিন্ন এনভায়রনমেন্ট গুলো আসলে দিতে পারবেন, কেমিস্ট্রি দিতে পারবেন, অপটিক্সও আপনি দেখতে পারবেন, সাথে আপনি যদি ইলেকট্রিক্যাল থাকে হয়তো আপনি ইলেকট্রিক্যালও দিতে পারবেন, তার মানে আপনার মাল্টিপল প্রপার্টি আসলে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন মডেলিং এর ক্ষেত্রে, ফিউচারে হয়তো আসবে এরকম। জি স্যার, থ্যাংক ইউ স্যার। এমনিতে মাল্টিফিজিক্স মডেলিং যেটা বললেন যে কেমিস্ট্রি অপটিক্স মিলানো, এটা কি কোনো গ্রুপ মানে কাজ করছে আপনার জানা মতে? এগুলো আসলে যেমন আমাদের ক্ষেত্রে যে জিনিসটা আসলে আমাদের দুই রকম হয়, যারা মনে করো ইঞ্জিনিয়ার তাদের আসলে, যেমন আমাদের ক্ষেত্রে যেমন আমরা যারা ইঞ্জিনিয়ার আমাদের কেমিস্ট্রি ব্যাকগ্রাউন্ড কম, আবার আমাদের ক্ষেত্রে বায়োলজিক্যাল ব্যাকগ্রাউন্ড কম, আবার যারা বায়োলজিক্যাল তাদের ক্ষেত্রে আমাদের এরকম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার দরকার, এই কারণে আসলে বর্তমানে যেমন আমাদের যে মেডিকেল স্কুল কিংবা যত তোমার হার্ভার্ড কিংবা MIT কিংবা ওদের মেডিকেল স্কুল গুলাতে কেবলমাত্র যে মেডিকেল স্টুডেন্ট তা না, কিন্তু যেমন আমার সাথে আমার কলিগ ও মেডিকেলের, হ্যাঁ ঠিক আছে, ও নিউরোলজিস্ট, বাকি ও ডক্টর MD,
বাকি আমার ক্ষেত্রে আমি হচ্ছে ইঞ্জিনিয়ার, অনুরূপভাবে কেউ কেমিস্ট কেউ বায়োলজিস্ট, ঠিক আছে? এগুলো আসলে কম্বিনেশন বর্তমানে চলতেছে। যেমন আমাদের বাংলাদেশের ক্ষেত্রে এরকম কালচার নাই যে আমাদের একই ল্যাবে বিভিন্ন আসলে বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের, কিন্তু এটা আসলে চলতেছে। যেমন বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের একই ল্যাবে আসলে আমাদের ল্যাবেই যেমন আমাদের বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের লোকের প্রয়োজন পড়ে। কারণ যেমন একটা খাবারের ক্ষেত্রে, যেমন আমরা আমরা যখন পাঁচ মিশালি সবজি তৈরি করি, তার মানে কি আমাদের সবজির যত প্রকার হবে তার টেস্টটা কিন্তু ভিন্ন হয়, ঠিক আছে? কারণ প্রত্যেকে তার কন্ট্রিবিউট করতে পারে তার নিজের নিজ অবস্থান থেকে। তো অনুরূপ ভাবে আমাদের মডেলিং এর ক্ষেত্রেও এটা এখনো শুরু হয় নাই, হয়তো ফিউচারে আসবে। যেমন আমাদের হয়তো বর্তমানে কিছু আছে মাল্টিপিজি, তুমি যেটা বলতেছিলে সাজিদ, কনসোলের ক্ষেত্রে হয়তো আমাদের ইলেকট্রিক্যাল অপটিক্যাল থার্মাল প্রপার্টি গুলো কম্বাইন করতেছি, কিন্তু হয়তো ফিউচারে আসবে হয়তো কেমিস্ট্রি কিংবা বায়োলজিক্যাল প্রপার্টি গুলো হয়তো আমরা কম্বাইন করবো, ঠিক আছে? সেক্ষেত্রে হয়তো আমাদের রিয়েল সিনারিও, যেমন আমাদের আমি একটা আসলে টক দেখতেছিলাম, যেমন আমাদের নিউরাল নেটওয়ার্ক, ঠিক আছে? যেমন নিউরাল নেটওয়ার্ক এর ক্ষেত্রে যেমন আমাদের এটা হচ্ছে কম্পিউটার সায়েন্সের, কিন্তু সেম নিউরাল নেটওয়ার্ক গুলা আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক গুলাও ইউজ করতেছে বায়োলজিক্যাল এর ক্ষেত্রে। যেমন তুমি হয়তো বায়োলজিক্যাল রিয়ার ডিজিজ, যেমন যেমন সেল টু সেল কমিউনিকেশন, তারা যদি সেল টু সেল এরকম তাদের যে ইনফরমেশন ট্রান্সফার করে, অনুরূপভাবে নিউরাল নেটওয়ার্ক অ্যাপ্লাই করে তারা বর্তমানে কি কন্ডিশন ফিউচারে কি কন্ডিশন আসতেছে এটা আসলে মেডিসিনের ক্ষেত্রে অ্যাপ্লাই করতেছে। তো ওই রকম আসলে ফিউচারে আসবে যে আসলে আমাদের সবগুলো সাবজেক্ট আসলে কম্বাইন হয়ে যাবে, কারণ এগুলো কিন্তু প্রত্যেক আসলে রিলেটেড, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি বলো, আসলে সবগুলো সাবজেক্ট একটার সাথে আরেকটা রিলেটেড, কম্পিউটার সায়েন্স রিলেটেড। যেমন কম্পিউটার সায়েন্সের পিপলও আসতেছে আসলে মেডিকেল স্কুলে, তার মানে আসলে এটা আসলে ফিউচারে আসবে, এরকম ফিল্ড আসবে যেগুলো আসলে হাইব্রিড হবে, ঠিক আছে? এসটিএম মানে টাইপ মানে সবকিছু কম্বিনেশন থাকবে একটা। না ডেফিনেটলি, মানে আমাদেরও আসলে কোলাবোরেশনের কালচার বাড়াতে হবে বাংলাদেশে, এটাই মানে মানে আমাদের আসলে বিভিন্ন ডিপার্টমেন্টের কোলাবোরেশন করতে হবে। যেমন আমাদের ক্ষেত্রে আমরা পেপার পাবলিশ করি কেবল মাত্র সাপোজ ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট থেকে, সেক্ষেত্রে যদি আমরা যদি এরকম কোলাবোরেশন করতে পারি, যেমন আমাদের বায়োলজিক্যাল ডিপার্টমেন্টের সাথে কিংবা মেডিকেল স্কুলের সাথে কিংবা আমাদের যারা ডাক্তার আছে তাদের ক্ষেত্রে, কিন্তু তারা পাবলিকেশন তারা কিন্তু হিউম্যান নিয়ে কাজ করে, কিন্তু তারা কিন্তু তারা জানে এই মেডিসিনটা এটা কাজ করে, ঠিক আছে? কিন্তু তাদের ক্ষেত্রে টেকনোলজিক্যাল নলেজ গুলো কম, সেক্ষেত্রে আমরা যদি এরকম কম্বাইন করতে পারি সেক্ষেত্রে হয়তো খুব ভালো বেনিফিট, মানে আসলে সবাই উপকৃত হবে। ডেফিনেটলি হ্যাঁ, সো আমরা আরো হোপফুলি ডিসকাস করব এটা নিয়ে। আমাদের নেক্সট রেইজ হ্যান্ড হচ্ছে ডক্টর কাজী হানিয়াম মারিয়া কাছ থেকে, আপনার প্রশ্ন যদি করেন। থ্যাংক ইউ ডক্টর সাজিদ আমাকে ফ্লোর দেওয়ার জন্য। হ্যালো রাজীব। হাই, আপনি ভালো আছেন? হ্যাঁ, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, অনেকদিন পর তোমার প্রেজেন্টেশন, আমি খুবই দুঃখিত, আমি প্রথম দিকের প্রেজেন্টেশনটা আমি আসলে শুনতে পাইনি, আরেকটা ওয়েবিনারে ছিলাম তো, কিন্তু যখন থেকে তুমি আলোচনা শুরু করছো স্টুডেন্টদের সাথে তখন আমি জয়েন করে ফেলছি আর কি। তো এখানে আমি বেশ কয়েকটা জিনিস দেখলাম এবং আমার মনের যা যা প্রশ্ন ছিল তুমি অলরেডি আর কি অ্যান্সার দিতে দিতেই আসছো। তোমার প্রেজেন্টেশন মোটামুটি অনেকটা কনভারসেশনের মতো, খুবই ইজি গোয়িং ছিল। আচ্ছা, এখন যেটা আমি প্রশ্ন করব যে এই যে এখন যে স্লাইডটা দেখা যাচ্ছে এটার এই পাশে লেফট সাইড রাইট সাইডে আর কি যে স্ক্যামেটিকটা তুমি দেখাচ্ছো আর কি। আচ্ছা আচ্ছা, লেফট সাইডে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আসলে ল্যাটারাল ফ্লো। আমি আসলে এটা নিয়ে আমাদের ল্যাবে কাজ হইতেছে, যেমন আমাদের এরকম আপনার ওই বর্তমানে যে আপনার ওই যে বাংলাদেশে আপনার ওই কোভিড ডায়াগনোসিস যেটা আপনার বাংলাদেশে ইয়ে করছিল, ওরা আসলে এই সিমিলার প্রিন্সিপাল ইউজ করতেছে যে এরকম স্যাম্পল প্যাড, তারপর আপনার এই যে এরকম কনজুগেট প্যাড, টেস্ট লাইন কিংবা কন্ট্রোল লাইন। তো এটা আসলে কিন্তু আপনার ওই এই পেপার বেজ অ্যাসে অলরেডি পেপার মানে মার্কেটে অ্যাভেলেবল আছে, বাকি অনেক ল্যাবে আসলে কাজ করতেছে। যেমন অনেক ক্ষেত্রে আবার যেমন এই এইটার ক্ষেত্রে আবার অনেক অনেকে আছে, যেমন হইতেছে আপনার সেন্সিটিভিটি কিংবা আপনার এই মাল্টিপ্লেক্সিং প্রপার্টি গুলা নিয়ে আসতেছে, যে এটা হইতেছে ল্যাটারাল ফ্লো একটা ডিভাইস। অনুরূপভাবে বর্তমানে আরেকটা জিনিস হইতেছে আপনার ভার্টিক্যাল ফ্লো। ল্যাটারাল ফ্লোর ক্ষেত্রে যেমন আমাদের এটা আসলে কাজ করে হইতেছে আপনার ক্যাপিলারি ফ্লোর সাইজে, ক্যাপিলারি অ্যাকশনের সাহায্যে। তার মানে কি আপনার এই জায়গাতে অনেক ফাইবারের মতন আছে, আপনি যদি এই জায়গাতে আপনি ইউজ করেন এটা আসলে অ্যাবজর্ব হয়ে আলটিমেটলি অ্যাবজর্বশন প্যাড পর্যন্ত রান করে,
আর এই জায়গাতে আমরা বিভিন্ন এরকম টেস্ট লাইন আপনার বিভিন্ন এটা বলে আপনার বিভিন্ন ক্যাপচার অ্যান্টিবডি এবং ডিটেকশন অ্যান্টিবডি আমরা ইউজ করি। যেমন এই জায়গাতে ক্যাপচার অ্যান্টিবডি কোভিড এর ক্ষেত্রে আপনার একজনের ক্যাপচার অ্যান্টিবডি ইউজ করতে হবে, আবার যেটা আপনার হয়তো আবার ডিটেকশন অ্যান্টিবডি ইউজ করতে হবে। আর আমাদের সার্ফেসে যেমন অ্যান্টিজেন আপনার অ্যান্টিজেন ডিটেক্ট করতে পারবেন, আবার অনুরূপভাবে আপনি যদি এরকম আপনি যদি যেমন আমাদের ক্ষেত্রে আমরা আবার ইনঅ্যাক্টিভেটেড ভাইরাস ইউজ করতেছি, আপনি রিয়েল ভাইরাস ইউজ করতে পারেন, কারণ রিয়েল ভাইরাস আবার অ্যাপ্লিকেশনের জন্য আপনার আপনি জানেন যে বিএসএল থ্রি প্লাস লাগে, মানে বায়োসেফটি লেভেল থ্রি লাগে। তা আমাদের স্ট্যানফোর্ডে আছে, আমার আমার হইতেছে আপনার বিএসএল টু পর্যন্ত আমি আসলে আমি ট্রেন, টু প্লাস পর্যন্ত আমি ট্রেন। আমার ক্ষেত্রে যেটা করি আমি বিএসএল ওয়ান এ ইভেন আপনি যদি ইনঅ্যাক্টিভেটেড ভাইরাস হয় সেক্ষেত্রে আপনি বিএসএল ওয়ান এ কাজ করতে পারেন, তার মানে আপনি আপনি হয়তো নর্মাল টেবিলের ক্ষেত্রে ইউজ করতে পারেন। এটা এই সিমিলার স্ট্রাকচার আমরা আসলে কোভিড এর জন্য ইউজ করতেছি, সিমিলার স্ট্রাকচার স্যাম্পল প্যাড সিমিলার স্ট্রাকচার আমরা কোভিড এর জন্য ইউজ করতেছি। আর অনুরূপভাবে ভার্টিক্যাল ফ্লো, ভার্টিক্যাল ফ্লোর ক্ষেত্রে এটার ক্ষেত্রে আপনি হইতেছে এটার কিছু লিমিটেশন আছে, যে লিমিটেশন গুলো আসলে আমরা ভার্টিক্যাল ফ্লো সাহায্যে আমরা দূর করতে পারি। আর সেক্ষেত্রে কিন্তু আপনার আপনার এক্সটার্নাল ফোর্সের প্রয়োজন পড়ে, এটাতে ক্যাপিলারি অ্যাকশন নাই, কিন্তু এক্ষেত্রে আপনার আপনি হয়তো মাল্টিপল ডিরেকশন সম্ভব, আপনি এরকম মাইক্রো এরিয়া আপনি কনসিডার করতে পারেন, বিভিন্ন আপনি হয়তো এক সাইড আপনার এরকম আপনি হয়তো সার্স মার্স আপনি হয়তো এরকম অথবা আপনার আদার ইনফ্লুয়েঞ্জা ভাইরাস অথবা অন্য কিছু আপনি একই সাথে করতে পারেন, একই সাথে আপনি এরকম বিভিন্ন ডট গুলার আপনি ইন্টেন্সিটি এগুলো আসলে যেমন কালার ভেরিয়েশন এগুলো কিন্তু আপনার ইয়েস ম্যাক্সিমাম কেতে, যেমন লেটার ফ্লো গুলো হইতেছে ইয়েস অথবা নো, ঠিক আছে, এগুলো আসলে মানে কোয়ান্টিটেটিভ রেজাল্ট শো করে, কোয়ান্টিটেটিভ রেজাল্টের জন্য আপনি আবার অপটিক্যাল সেটআপ করতে হয়। যেমন আপনি আপনি যদি না এটা তোমরা কি এক্সপেরিমেন্ট করছো ল্যাবের মধ্যে? না না এটা এটা থিওরিটিক্যাল প্রোটোল মডেল। হ্যাঁ না না এটা আসলে নরমাল জাস্ট একটা, এটা আমি আসলে এটা এটা হইতাছে একটা রিভিউ পেপার আমরা যেটা পাবলিশ করছি অ্যাডভান্স, কিন্তু আমাদের প্র্যাকটিক্যালি আমাদের ল্যাবে কাজ হইতাছে, আসলে আমি ওইটাতে কাজ করতেছি এই লেটার ফ্লো নিয়া। তো প্র্যাকটিক্যালের ক্ষেত্রে আপনার এটা এই সেম হইতাছে আপনার এই নরমাল নরমাল যে আছে আমাদের এইগুলা খরচ খুবই কম পড়ে, যদি আপনি যদি একসাথে কিনে নেন, যেমন প্যাড গুলা যদি আপনি কিনে নেন, এই আপনার স্যাম্পল প্যাড কনজুগেট প্যাড গুলা কিনে নেন। মেইন প্রবলেম যে আমরা বাংলাদেশের ক্ষেত্রে যেমন আমাদের এই জায়গাতে হয়তো আমরা ইচ্ছা করলে আমরা অ্যান্টিবডি প্রোটিন গুলা কিনতে পারি এবং অ্যাভেলেবল আসলে দ্রুত আমরা কিনলে অর্ডার দিলে হয়তো আমরা 7 দিনের ভিতর পেয়ে যাই। যেমন এই জায়গাতে আপনার যে অ্যান্টিবডি বাংলাদেশের ক্ষেত্রে একটু কঠিন, যেমন ওরা ওরা আমি জানি না কিন্তু ওরা হয়তো চায়না থেকে নিয়ে গেছে ওইগুলা, হয়তো চায়নাতে চায়নাতে এগুলো আপনি হয়তো চায়না থেকে এই প্যাড গুলো ওরা হয়তো কিনে নিয়ে গেছে কিংবা অ্যান্টিবডি প্রোটিন গুলো কিনে নিয়ে গেছে মানে বাইরে থেকে, বাকি বাংলাদেশে ইমপ্লিমেন্ট করা সম্ভব, বাংলাদেশে যেটা করতেছে আসলে এবং এটা খরচ আসলে খুবই কম পড়ে। আমি একটা আইডিয়া একটু শেয়ার করতে যাচ্ছি, প্লাস তুমি যদি আমাদের কিছু আইডিয়া দাও। এটা হচ্ছে যে এত অ্যাডভান্স রিসার্চ আমরা এখনো যাই নাই আর কি, আমার ল্যাবে তো নাই, কিন্তু রিসেন্টলি আমি যেটা স্টার্ট করলাম আর কি গ্যাস সেন্সিং এর উপরে আর কি, এই ট্রানজিশন মেটাল ডাইচাল কোলজেনাইট কে এক্সফোলিয়েশন করে নিছি আর কি আমরা। হ্যাঁ, এক্সফোলিয়েশন করে ন্যানো পার্টিকেল তৈরি করা হয়েছে এবং আর কি ন্যানো লেয়ার বলতে পারো এটাকে আর কি, সিঙ্গেল লেয়ার, এখন এটা ফ্লাওয়ারি শেপ আসছে কোনটার ক্ষেত্রে, কোনটার ক্ষেত্রে তোমার আর কি এক এক রকম সাইজ আসতেছে আর কি, কোন ইউনিফর্ম সাইজটা তো সহজে পাওয়া যাইতেছে না যে একই রকম। তো আমার এখানে বাংলাদেশে আমি এতটুকু পর্যন্তই যেতে পারতেছি যেটা মনো লেয়ার তো আর হয় না, যে এটা কাপল অফ লেয়ারের মতো আমি পাচ্ছি এটুক। তো কিন্তু কিন্তু এখানে যদি আমি গ্যাস সেন্সিং এর কোনো কাজ করতে চাই এটা তো আমার পক্ষে ইম্পসিবল, কারণ এখন যেই আমরা তো এখন ল্যাবে কবে যাব এটা তো বুঝতে পারতেছি না আসলে, কারণ আমরা এখন তো স্টাক পজিশনে আছি। তো এটা বাদে আদার দেন যদি হ্যান্ডি বা কনভিনিয়েন্ট কোনো এক্সপেরিমেন্ট করতে চাই, যে ধরো আমি ওই লেয়ারটা কোনো সেন্সর এর মধ্যে দিলাম, সেন্সর বিনস মানে ওই যে আমরা যে সেন্সর গুলো বাজারে কিনতে পাওয়া যায় জাস্ট সার্ফেস লেয়ারের, ওই যে সিলিকন সার্ফেস এর উপরে যে লেয়ার তৈরি করা আর কি, তো ওখানে দিয়ে কোনো গ্লুকোজ সেন্সিং করা যে বা আর কি, যেটা আমি ইউজ করে আসছি ব্যাঙ্গালোরে আইআইসি তে, ওটা হচ্ছে তোমার ম্যাথ ল্যাবের সাথে কানেক্টেড, আমরা ওখানে কারেন্ট দেখতাম যে গ্যাস দিলে ও যদি সেন্স করে দেন তোমার কারেন্ট বাড়তেছে এবং একটা একটা সার্টেন ভোল্টেজ সেখানে আমরা অ্যাপ্লাই করে রাখতাম ওদের মাঝখানে। তো এরকম কোনো ছোট ছোট কোনো আমাদেরকে একটু আইডিয়া দাও
দেখলাম যে এখানে মনোলেয়ার আছে, সলিউশন তো দেখবো না, ড্রপ কাস্ট করে দেখবো আর কি সারফেস এর উপরে, সিলিকন সারফেস এর উপরে। দেন এটা যদি আমি কোন যে সেন্সর যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেন্সর আর কি, তো ওইটা দিয়ে কি তুমি এরকম কোন আইডিয়া দিতে পারবা যে ইম্পিডেন্স মেজার করা যায় কোনো কিছু দিয়ে, যে আমি বুঝতে পারলাম যে আপনি আপনি ওই যে আমি আমি আমার যেটা মনে হয় আপনি আপনি ওইরকম বাজারে ওইরকম কিনতে পারবেন না, আপনি কাস্টমাইজ মানে বানাতে হবে সেটা আপনি ওইরকম। হ্যাঁ, আপনি যদি এরকম মেজার করতে পারেন যে আপনি আপনি এরকম কেতো, যেহেতু আপনার এটা সলিউশন, আপনি যদি এটা সলিউশন হয় আপনি এরকম কেতো কিংবা অ্যানোডের ক্ষেত্রে আপনি যদি এরকম এক্সটারনালি আপনি যদি এরকম আপনি যদি কারেন্ট মেজার করেন কিংবা আপনি যদি ভোল্টেজ সোর্স লাগায় দেন, সেক্ষেত্রে আপনি দেখেন যে আপনি আসলে এরকম কারেন্ট কিংবা ভোল্টেজটা আপনার এই সলিউশনের আপনি রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স এর উপর ভিত্তি করে আপনি ভিত্তি করে হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে আপনি শো করতে পারেন যে আপনি এরকম রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স বেরি করতেছেন, আপনি মেটেরিয়ালটা আপনার নর্মাল গ্লুকোজ কিংবা আপনার সল্ট চিন্তা করেন, আপনি দেখতে পারেন যে আসলে এর উপর ভিত্তি করে আপনার এরকম পরিমাণটা আপনার কারেন্ট ভোল্টেজ এরকম বাড়তেছে কিনা। আপনি প্রথমে নর্মাল যে সলিউশন আছে ওইগুলো চিন্তা করেন, এর পরবর্তীতে আপনি আস্তে আস্তে করে আপনি বায়োলজিক্যাল স্যাম্পলের দিকে আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন। আমাদের যা অ্যাভেলেবল আছে তার উপর ভিত্তি করে আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে আসলে আমার এই এইগুলো আছে সেক্ষেত্রে আমি কি করে আমি বানাইতে পারি। ঠিক আছে, যেমন আমাদের এই জায়গাতে হয়তো অনেক বেশি ফেসিলিটি আছে কিন্তু বাংলাদেশের জন্য আমার মনে হয় সম্ভব। আসলে মেইন জিনিসটা হচ্ছে আপনি যেমন অনেক ক্ষেত্রে আমি বলবো যে রিসার্চ আসলে এক্সপেন্সিভ না, অনেক ক্ষেত্রে আপনি হইতেছে আপনি কতটুকু চিন্তা করতে পারেন। যেমন আমার আমার পেপার যেটা আমি লাইফ সায়েন্সে পাবলিশ করছি এটা হইতেছে আমার কস্ট ছিল $50, ঠিক আছে, আপনার $50 থেকে কম খরচ, যে কারণে হইতেছে আমি এটা হোলোগ্রাফি প্লেট আমি বাজার থেকে মার্কেট থেকে কিনে নিয়ে আসছি, বাকি যে কেমিস্ট্রি আমার হয়তো কেমিস্ট্রি গুলো আমি কিছু কিনছি। ঠিক আছে, আমাদের ল্যাব কেমিস্ট্রি ছিল না, কারণ আমাদের ল্যাব যেহেতু অফিসের ল্যাব আমাদের আসলে কেমিস্ট্রি ব্যাকগ্রাউন্ড না, বাকি ওইরকম ভাবে আপনি আসলে কারণ আপনার অ্যাভেলেবল যা আছে তার উপর ভিত্তি করে আপনি চিন্তা ভাবনা করতে হবে যে আমার এইগুলো অ্যাভেলেবল আছে, বাকি এর সাহায্যে আমি কি করে আমি মানে ক্রিয়েটিভ এবং কিংবা আমরা কি নোবেল কিছু অ্যাপ্লিকেশনের দিকে যাইতে পারি কিনা, সম্ভব অসম্ভব কোনো কিছু না আসলে। আচ্ছা, আর এটা কি তুমি এই যে বায়োলজিক্যাল যেটা এটা করলে এটা কি এটার জন্য কি ক্লিন রুম দরকার পড়ছে? না না, আসলে এগুলো আপনি কোনো কিছুর জন্য আসলে ক্লিন রুম প্রয়োজন নাই আপনার। আসলে আমাদের আমরা মানে আপনার অনেক ভালো ভালো পেপারও সম্ভব, যেমন আপনার পেপার বেস কিংবা যদি আপনার বায়োসেন্সিং এর জন্য যেতে চান আপনার এই নরমাল আমাদের নরমাল যে ল্যাব আছে আমাদের নরমাল ল্যাবের ক্ষেত্রেও আমাদের আসলে বায়োলজিক্যাল বললাম আমরা আমাদের ক্ষেত্রে আমাদের যেমন আমরা ভয় থাকি, যেমন আমাদের আমরা যারা ইঞ্জিনিয়ার কিংবা মনে করেন আমাদের ফিজিক্স ব্যাকগ্রাউন্ড আমরা চিন্তা করি যে বায়োলজি তো আমাদের ব্যাকগ্রাউন্ড না, ঠিক আছে, আমরা হয়তো যাইতে পারবো না, কিন্তু আপনি নরমাল যে যতটুকু নলেজ আছে অতটুকু নলেজ আমরা যদি ইমপ্লিমেন্ট করতে পারি আমরা ভালো পাবলিকেশন সম্ভব এবং ভালো জায়গাতে যাওয়া সম্ভব। আচ্ছা, এখন তো মোটামুটি ধরো ম্যাক্সিমাম ল্যাবই সিমুলেশন বেজে চলে যাচ্ছে, তো এটা কি আমার জন্য, আমি তো এক্সপেরিমেন্টালিস্ট, আমার জন্য খুবই অসুবিধা কারণ আমি মোটামুটি প্রোগ্রামিং কম জানি, তো আমাদের স্টুডেন্টদের জন্য তোমার আসলে প্লাস আমার মতো মানুষদের জন্য তোমার আসলে অ্যাডভাইস কি থাকবে? আমরা কি মুভ করব? হ্যাঁ, আরেকটা জিনিস আপু, আমাদের আসলে কি প্রোগ্রামিং বর্তমান প্যাকেজগুলো আসলে কিন্তু ওগুলো ইমপ্লিমেন্টেড, তার মানে কি আপনি আসলে আপনার যে প্রোগ্রামিং জানতে হবে তা না, কিন্তু আপনার হ্যাঁ আপনার যে জিনিসটা থাকতে হবে আপনার ব্যাকগ্রাউন্ড আপনার চিন্তা করার এটা যদি থাকে তাহলে চলবে, কারণ আপনার প্রোগ্রামিং এর প্রয়োজন নাই। আপনি যদি চিন্তা করেন যে আপনার এই মেটেরিয়ালটা এই থিকনেস, ঠিক আছে, তার লাইটের অ্যাবজর্পশন প্রপার্টি আমার জানা দরকার, প্রথমে মডেলিং করলাম, তার ট্রান্সমিশন প্রপার্টি হয় কিনা, তার থিকনেসের উপর ট্রান্সমিশন প্রপার্টি গুলো আসতেছে কিনা, তার অপটিক্যাল প্রপার্টি গুলো বেরি করে কিনা, আপনি কিন্তু ওইটা মডেলিং করতে পারেন। এবং এই মডেলিং এর জন্য কিন্তু মানে বর্তমান যে প্যাকেজ গুলা অধিকাংশ কমার্শিয়াল প্যাকেজ গুলো হইতেছে আপনার ওরা মানে বিল্ট ইন, আপনার হইতেছে আপনার গ্রাফিক্স আপনার এই যে ইউজার ফ্রেন্ডলি, ঠিক আছে, তার মানে কি আপনি আসলে আপনার এরকম আপনার মেটেরিয়াল ডিফাইন করতেছেন আসলে আপনার কোনো প্রোগ্রামিং করতে হইতেছে না, মানে আপনার রোগ কোনো কোডিং আসলে লিখতে হইতেছে না, তা আপনি যদি এরকম আপনার দুই তিনটা টিউটোরিয়াল দেখেন যে কোনো প্রোগ্রাম সফটওয়্যার ক্ষেত্রে আপনার টিউটোরিয়াল দেখলে আপনি আসলে যে কোনো মডেলিং করা সম্ভব, অসম্ভব কোনো কিছু না। আচ্ছা, তোমার স্টুডেন্টদের জন্য
যে যে জায়গা থেকে চেষ্টা করুক, ঠিক আছে, কেউ যদি চেষ্টা করে সে দুই দিন আগ পাশ সে তার মানে সুফল পাবেই, ঠিক আছে। যে তুমি মানে আমার ক্ষেত্রে যেমন আমি স্টুডেন্ট লাইফে কিন্তু আমি পাবলিকেশন করার চেষ্টা করতাম, ঠিক আছে, যেমন আমার আমার ফ্রেন্ড আমার বলতো, যেমন আমার অনেক ফ্রেন্ড আছে ওরা আমার আগে বলতো যে আরে কি পাবলিকেশন কি মানে কিছু, হ্যাঁ প্রথম দিকে হয়তো তুমি অনুকরণ করবা, অনুকরণটা একটা শিক্ষা কিন্তু, যে তুমি যদি ভালো পেপার অনুকরণ করো সেটাও কিন্তু শিক্ষা। যেমন আমার প্রথম যখন আমি অনুকরণ করি, আমি একটা অপটিক্স এক্সপ্রেস এর পেপার দিয়ে আমি অনুকরণ করি, ঠিক আছে, এবং ওই প্রথম পেপারটা আমার আমি যখন আমি স্টার্ট করি ওটা অপটিক্স এক্সপ্রেস এর একটা পেপার দিয়ে আমি অনুকরণ করি এবং ওটা আমি কনফারেন্সে পাবলিশ করি, ঠিক আছে, এবং ওইটার ক্ষেত্রে আমি প্রথম বেস্ট পেপার পাই, বেস্ট পেপার এভার পাই, ওইটা থেকে আসলে আমি প্রথমে অনুপ্রেরণা পাই। তো অনুরূপভাবে আমি স্টুডেন্টদের বলবো যে তোমাদের ক্ষেত্রেও প্রথমেই তুমি হাই ইম্প্যাক্ট জার্নাল আসলে কঠিন, ঠিক আছে, তা তোমার প্রথম আসলে সবাই কিন্তু ছোট থেকে শুরু করতে হয়, ঠিক আছে, তা আমাদের ক্ষেত্রেও আমরা যেমন প্রথম থেকে ছোট থেকে শুরু করছি তোমাদের ক্ষেত্রে এরকম ছোট থেকে শুরু করতে হবে, যে প্রথম নিউমেরিক্যাল মডেলিং করো করতে তাও, ঠিক আছে, তা কারো পেপার অনুকরণ করে তুমি ওইরকম সিমিলার রেজাল্ট নিয়ে আসার চেষ্টা করো। যেমন আমাদের ক্ষেত্রেও আমরা যখন কত কখন আমরা নতুন কোনো রিসার্চ করি প্রথমে আমরা স্টাডি করি যে এই রিলেটেড পেপার আছে কিনা, এই রিলেটেড পেপার গুলো আমি আসলে অনুকরণ করতে পারি কিনা, ঠিক আছে, আমি সিমিলার রেজাল্ট নিয়ে আসতে পারি কিনা, এর পরবর্তীতে আমি নোবেল কোনো প্ল্যানের দিকে যাই, ঠিক আছে। যে প্রথম দিকে যারা ইয়ং পিপুল আমার মনে হয় নোবেল আইডিয়া করাটা খুব কঠিন, সেক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে তোমরা অনুকরণ করতে পারো, মানে যা আছে আমি যা দেখতেছি একটা ভালো পেপার, তুমি যদি একটা ভালো পেপারে একটু অনুকরণ করো, ঠিক আছে, সিমিলার রেজাল্ট নিয়ে আসার চেষ্টা করো, বাকি তুমি যদি কিছু মডিফাই করতে পারো সেক্ষেত্রে তোমার হয়তো তুমি পাবলিকেশনে যদি চেষ্টা করো তাহলে হয়তো একটা ছোটখাটো পেপার পাবলিকেশন হবে। আর আস্তে আস্তে মানুষ আসলে আগাইতে হয়, ঠিক আছে, প্রথমে কিন্তু একটা বাচ্চা যখন বড় হয় সে কিন্তু প্রথমে জন্মের পরে কিন্তু সে দৌড়া শুরু করে দেয় না, সে আস্তে আস্তে হাঁটে, ঠিক আছে, হাঁটতে গিয়ে পড়ে যায়। পেপারের ক্ষেত্রে এরকম যে আমরা যখন পেপার পাবলিশ করি যে বড় বড় জার্নালে সে কিন্তু একদিনে আসে না, ঠিক আছে, যে প্রথমে ছোট ছোট জার্নালে তোমার রিজেকশন এক একটা পেপার আমরা যেটা মনে করি যে আজকে পাবলিশ হয়েছিল যে মনে ভালো জার্নালে আসে গেল, কিন্তু এর পিছনে অনেকগুলো আসলে ডার্টি ওয়ার্ক থাকে, যেটা আমি বলি যে আমি আসলে এর পিছনে অনেকগুলো রিজেকশন থাকে, ঠিক আছে, অনেকবার এরকম হুচট খাইতে হয়। তা আমার আমার ক্ষেত্রে আমার আমার উপদেশ হইতেছে যে আমাদের ক্ষেত্রে আসলে আমাদের হতাশা হওয়া যাবে না, ঠিক আছে, আমাদের জীবনে আসবেই, যে আমার আমি একটা আমি আসলে একটা চিন্তা করতেছি আমি একটা ভালো পজিশনে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, আমার পজিশনটা আসলো না তার মানে যে আমার জীবনের জন্য এটা আমার জীবন নষ্ট হয়ে গেল না, কিংবা আমি আমি একটা ভালো জবের জন্য চেষ্টা করতেছি আমার জবটা হইলো না তার মানে কি আমার এই জবটা আমার আমার ফিউচার নষ্ট হয়ে গেছে, না আমার জন্য বেটার কোনো আরো ভালো অপশন আছে। তা আমার মনে হয় এটাই যে আমাদের সর্বক্ষেত্রে যেটা আমরা আসলে আমাদের যদি যারা ধর্মের বিশ্বাস করে যে আমাদের আমরা কিন্তু এটাই বলে ধর্মেই বলে ভিন্ন ভিন্ন ধর্মেই বলে যে আসলে আমাদের হতাশা আসবেই, কিন্তু তাই বলে আমাদের মানে আমাদের লস আসবেই যে আমরা একটা জিনিস চাইতেছি হইতেছে না কিন্তু তার বলে হতাশ হওয়া যাবে না, আরো চেষ্টা করতে হবে, তার মানে কি আমার চেষ্টার আরো কমতি আছে আরো বেশি পরিমাণ চেষ্টা চালা দেব, তার মানে আপনার আপনি কি পরিমাণ সাকসেস চান এটা অবশ্যই আপনার ফেলোরের পরিমাণটা এর চেয়ে অনেক হাজার গুণ বেশি হইতে হবে, তার মানে কি আপনি হাজার গুণ ফেল করবেন এর ফেল থেকে আপনি যেটা পাবেন এটা হইতেছে এর কিছু অংশ পাবেন আপনার সাকসেস, আর এই সাকসেসটা হবে আপনার জন্য মধুর, কারণ আপনি কষ্ট করে যেটা পাবেন আসলে ওইটা হইতেছে মধুর। থ্যাংক ইউ রাজীব, তুমি আগেও পজিটিভ পার্সন ছিল এখন আরো বেশি পজিটিভ পার্সন হয়ে গেছো, ধন্যবাদ, এরপরে আবার কথা বলবো না কখনো। আর ডক্টর সাজিদকেও ধন্যবাদ এরকম ওয়েবিনার আয়োজন করার জন্য, থ্যাংক ইউ। থ্যাংক ইউ আপু। আর আপনার যে স্ট্রাকচার বললেন আমরা আসলে মানে নিউমেরিক্যাল মডেলিং করি, সো মানে মেবি আপনার যদি এসএম ইমেজ বা কিছু থাকে এটা মানে দিলে আমরা মানে ট্রাই করতে পারি যে ওটা না। হ্যাঁ আমি এটা চাচ্ছিলাম যে আমিও তোমার সাথে আর কি আমরা আমাদের যে সব স্ট্রাকচারগুলো আছে লেটস কোলাবোরেট, হ্যাঁ তাহলে আর কি আমরা ভালো কিছু ভালো কাজ করতে পারবো। আমার মনে হয় এরকম যদি আমাদের ক্ষেত্রে ইন্টার মানে আমাদের যদি ডিপার্টমেন্ট গুলা যেমন আমাদের আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের ডিপার্টমেন্ট গুলো আমরা হচ্ছে আইসোলেটেড, ঠিক আছে, যে আমরা আসলে যে যে ফিল্ডে কাজ করি ওই ফিল্ডে কাজ করি, কিন্তু আমরা যদি এরকম হাইব্রিড করতে পারি সেক্ষেত্রে কিন্তু আসলে ভালো পাবলিকেশন সম্ভব। কেমিস্ট্রি ব্যাকগ্রাউন্ড ফিজিক্স ব্যাকগ্রাউন্ড কিংবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ব্যাকগ্রাউন্ড আমরা যদি কম্বাইন করতে পারি আমার মনে হয় ভালো পাবলিকেশন সম্ভব। হ্যাঁ সেটাই, থ্যাংক ইউ। তাহলে দুজনকে রাজীব এবং সাজিদ দুজনকে থ্যাংক ইউ শেষ করলাম। হ্যাঁ থ্যাংক ইউ আপু, থ্যাংক ইউ।
So last raised hand hoche ki Muhammad Junaipur Rashid er kach theke. Thank you, Dr. Sajid. Rajib, ami Muhammad Junaipur Rashid Faisal, Triple EDU. Haan ji, ami chinte parchi sir. Kemon achen? জি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি? হ্যাঁ, রাজীব যখন কোনো প্রেজেন্টেশন দেয় তখন বলে যে খুব কাছের কেউ প্রেজেন্টেশন দিচ্ছে, কথাগুলো খুব সুন্দর করে বলে, একটু মজা লাগে খুব। তা আমি শুনতেছিলাম সবকিছু। আসলে আমার কোনো কোশ্চেন নাই, আমার একটা কোয়েরি আর কি, সেটা হচ্ছে যে তোমার তো সব কাজে দেখলাম যে ন্যানো ফটোনিক্স মোস্টলি অপটিক্স বেসড, তো তোমার কি মানে ন্যানো ফটোনিক ডিভাইস নিয়ে কি কোনো কাজ করতেছো বা করার প্ল্যান আছে কি? মানে আপনি বলতেছেন এরকম যে ট্রানজিস্টর কিংবা আপনি যে, হ্যাঁ আমরা সাধারণত সোলার সেল বা তোমার ন্যানো ফটোনিক ডিভাইস গুলি নিয়ে বা কোয়ান্টাম ওয়েল বেস স্ট্রাকচার বা এগুলি নিয়ে অনেক ইস্তিয়ে করি, তো সেইখানে প্লাজমনিক বা এই ধরনের এন্ড হচ্ছে যে তোমার ওই ধরনের কোনো কাজ করো কিনা বা প্ল্যান আছে কিনা জাস্ট জানার জন্য। আমি আমি আসলে এই এই মুহূর্তে করতেছি না, কিন্তু এটা আসতে পারে। যেমন আমি আসলে কিছু যেমন আমাদের আমাদের ডিপার্টমেন্টে আমি এই ডক্টর মাইনুল হোসেন এবং হইতেছে আপনার ওই আমাদের আরেকজন আমি খালেদা ম্যাডাম আর হইতেছে আপনার ওই নাম বলে গেছি, হ্যাঁ সোনালী, সোনালী আপু, ওনার সাথে আসলে আমি কাজ করতেছিলাম। যেমন ওনাদের ক্ষেত্রে যেমন আপনার ওই যে ফিল্ড ইফেক্ট ট্রানজিস্টর আপনার ওইটার ক্ষেত্রেও কিন্তু আপনার কিংবা ওইগুলো দিয়েও আপনি আসলে কিন্তু বায়াস সেন্সর করা সম্ভব, মডেলিং করা সম্ভব। তো আমাদের আসলে এরকম কিছু মডেলিং করতেছি, কিন্তু আপনি আপনার ক্ষেত্রে যদি এরকম কোনো প্ল্যান থাকে যেমন আপনি যদি মডেলিং কিংবা ফেব্রিকেশন রিলেটেড, আমার মনে হয় যদি প্ল্যান থাকে আমি আসলে আগ্রহী। আমি যে কোনো কাজে আসলে পুরো পুরো সেন্সর বেজ না, আমরা আমি যেটা করি সাধারণত ডিভাইস নিয়ে কাজ করি, তো সেন্সর বেজ না। আচ্ছা দেখলাম যে তোমার লো কস্ট যে ইয়েটা, সে ক্লিন রুম অ্যাভয়েড করে যে এই ধরনের অ্যাপ্লিকেশন বাজারে আনতে পারলে বায়োমেডিকেল বা বায়োসিন, তাহলে তো অনেক মানুষের জন্য অনেক উপকার হবে। জি আপনি যেটা বলতেছেন মানে আসলে বাংলাদেশের ক্ষেত্রে আমাদের আসলে তো ক্লিন রুম ফেসিলিটি নাই, সেক্ষেত্রে মানে আমাদের মানে আপনি যদি এরকম কোনো কিছু প্ল্যান করতে পারেন যেগুলো মনে করেন মানে ক্লিন রুম ব্যতীত, যেমন আপনার আপনি হয়তো আসলে এরকম অপটিক্যাল ডিভাইস বানানো কঠিন, মানে আপনি আমি জানি না কেমিক্যালি গ্রো করা সম্ভব কিনা। যেমন আপনি যদি আমি আপনার কাজ আমি দেখছি যেগুলো আপনি হয়তো ফ্রান্সে আপনি মনে ফ্রান্সে এগুলা করছেন, আমি যেগুলো কাজ আমি দেখছি আপনার যেমন ব্লু এলইডি নিয়ে কাজ করছেন আপনি, আপনার পেপার আসলে আমি পড়ছি ওইগুলোতে, যেমন এগুলো আসলে বাংলাদেশের জন্য আপনার ইমপ্লিমেন্ট করাটা কঠিন হবে। আপনি মডেলিং করতে পারেন, আপনি হয়তো মডেলিং করতে পারবেন যে আপনার ওই বিভিন্ন লেয়ার গুলো দিয়ে আপনি হয়তো দেখতেছেন যে আপনি আসলে ওই রকম ইমিশন আসে কিনা, কিংবা আপনার ওই এলইডি গুলো মডেলিং করতে পারেন। আরো ভালো কিছু পাবলিকেশন থাকতো সিম্পল, আমি গত বছর একটা সিমুলেশন করে সোলার সেল একটা পেপার করলাম, এই বছর এই মাসে আমার একটা পেপার আসছে সেমিকন্ডাক্টর সায়েন্স এন্ড টেকনোলজিতে, সিম্পল স্টাডি, ঠিক আছে, ক্যাডমিয়াম ফ্লোরাইড সোলার সেল। সো আমার কাছে মনে হচ্ছে এই ধরনের স্টাডি করতে হবে, করে করে তুমি যেটা শুরুতে বললা আমাদেরকে আসলে লার্নিংটা আরো ডেভেলপ করতে হবে, তারপর হয়তো আমরা আরো ভালো কিছু করতে পারব। এবং ফটোনিক্স, সরি আমি একটু ইন্টারাপ্ট করলাম, সেটা হচ্ছে রাজীব যেটা বলছিল আর কি যে ফটোনিক ডিভাইস নিয়ে আসলে সিমুলেশনের কাজ করা যায়, যেমন আমরা রিসেন্টলি যে পেপারটা করলাম সেটা হচ্ছে ওএসএ কন্টি নামে অপটিক্যাল সোসাইটি অফ আমেরিকা, সেখানে হচ্ছে আমরা যে প্লাজমনিক একটা ওয়েভগাইড ডিজাইন করছিলাম আর কি, নট ফর সেন্সর অ্যাপ্লিকেশন বেসিক্যালি, বাট আমরা জাস্ট একটা করোগেটেড ওয়েভগাইড ডিজাইন করে সেটার অপটিক্যাল প্রপার্টিস গুলো দেখালাম, পুরোটাই সিমুলেশনের কাজ এবং হচ্ছে নিউমারিক্যালে করা। রাজীব যেটার কথা বলছিল যে একটা কোলাবোরেশনের কাজ, তো বেসিক্যালি ওইটা পুরোটাই সিমুলেশন আর কি। সো ডিভাইস নিয়ে আসলে অপশনস আছে, নিউমারিক্যাল আছে, কমসোল দিয়েও করা যায়, আই থিঙ্ক মানে ফ্যাব্রিকেশনে না গেলে আমরা এই সেক্টর এক্সপ্লোর করতে পারি। জি আমি আসলে একমত, ফয়সাল স্যার যেটা বলতেছিল যে আসলে এবং মানুষ ভাই যেটা বলতেছে যে আসলে যেহেতু বাংলাদেশের জন্য আপনাদের দুইজনের জন্যই যে আপনার যেহেতু আসলে ফয়সাল স্যার যেহেতু শিফট করছেন যে আসলে বাংলাদেশের জন্য আসলে আমাদের প্র্যাকটিক্যাল যেহেতু ইমপ্লিমেন্টেশনটা কম, সেক্ষেত্রে আমার মনে হয় মডেলিং এর ক্ষেত্রে
মানে আসলে কিভাবে ফোকাস করা যায়, কিংবা আপনি যদি কিছু ফেব্রিকেশন, যেহেতু ডিভাইস ফেব্রিকেশনটা কম, কারণ হইতেছে আপনি ক্লিন রুমে যেতে পারবেন না, সেক্ষেত্রে আপনি এরকম মডেলিং কিছু করতে পারেন কিনা, যদি মডেলিং করতে পারেন সেটাই করছি এই মুহূর্তে, এটাই লাস্ট মডেলিং নিউমেরিক্যাল স্ট্যাটিস্টিক্স এন্ড মডেলিং এন্ড সিমুলেশন বিভিন্ন ধরনের স্ট্রাকচার সোলার সেলে বেশি করি, ন্যানো ফটোনিক স্ট্রাকচার মানে ওই ধরনের স্ট্রাকচার করা ইচ্ছা আছে। সোলার সেলে কিন্তু জি সোলার সেলে কিন্তু আপনি বিসিএসআই এর আমি যতটুকু জানি আপনি আইএফআরডি ঠিক আছে, যেমন আমাদের ওই বাশার ভাই আছে তো, মাসুদ ভাই, হ্যাঁ বাশার ভাই মাসুদ ভাই ওনারা কিন্তু কাজ করেন। আসলে হয় কি যে নিজেদের আন্ডারে যদি কোনো ল্যাব না থাকে ওই বাংলাদেশে তো কোলাবোরেশনের কালচারটাও ডেভেলপ করে নাই, তো অনেক ইস্যু আছে আর কি প্র্যাকটিক্যালি কাজ করতে গেলে বোঝা যায়। আচ্ছা যাই হোক, থ্যাংক ইউ রাজীব, তুমি আমার গুগল স্কলারটা দেখো যদিও তোমার মতো না, ঠিক আছে আমার রিসেন্ট কাজগুলো একটু দেখো। শিওর ভাই আমি না আপনার আমি আপনার আপনার পেপার আমি আসলে পড়ছি, আপনার আপনার কাজ আপনি যেগুলো ফ্রান্সে করছেন আসলে এগুলো খুবই অসাধারণ, আমি নিজে পড়ছি। পলাইটন লেজিং নিয়ে অনেক কাজ ছিল ঠিক আছে, কিন্তু এখানে আসার পরে তো ওগুলো করতে পারছি না। আমার যে জিনিসটা এই কারণে আসলে আমি আপনি যদি চিন্তা করেন যে আমি আসলে বিভিন্ন মডেলিং কিন্তু আমি করতেছি, যেমন যেমন অলরেডি আমার প্রত্যেকটা পাবলিকেশনের ক্ষেত্রে যেমন আমি কিন্তু কিছু মডেলিং করি, কারণ আমি আগে থেকে কাজ করি তো বোথ এক্সপেরিমেন্টাল এবং নিউমেরিক্যাল স্টাডি দুটেই থাকে, সেই জন্য খুব ইন্টারেস্টিং লাগে। কত বছর কিছু পাবলিকেশন হয়েছে, এই বছরও দুইটা হয়েছে ঠিক আছে, আশা করি সামনে বছর ইনশাল্লাহ ভালো কিছু হবে। তা আমি তোমার সাথে পরে দেখি, আমার কিছু মডেলিং আইডিয়া আছে ওগুলি নিয়ে যোগাযোগ করবো ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থেকো। থ্যাংক ইউ। সো আমার এমনিতে রাজীব ভাই এবং ওনার টক যেহেতু অনেকে ফোটোনিক্স এর রিলেটেড এসছেন আজকে, তো আমার এমনি একটা প্ল্যান আছে যে আমাদের ফোটোনিক্স বা অপটিক্স রিলেটেড যারা রিসার্চ করে তাদের একটা প্ল্যাটফর্ম হিসেবে বাংলাদেশে মানে সবার সাথে একসাথে আইসিপিএলই ফোটোনিক্স সোসাইটির একটা চ্যাপ্টার যদি আমরা লঞ্চ করতে পারি তাহলে এই যোগাযোগ এবং কোলাবোরেশনগুলি আরো ইজিয়ার হবে আর কি। সো আমি যারা আসছেন মাইনুল ভাই তারপর জুনায়েদ স্যার আমি ডেফিনেটলি কন্ট্যাক্ট করব আর কি আপনাদেরকে আবার। হ্যাঁ এটা আসলে খুবই ভালো ইনিশিয়েটিভ হয়, থ্যাংক ইউ সাজিদ এটা মানে মেনশন করার জন্য, মানে ইট উইল বি গ্রেট ইনিশিয়েটিভ অ্যাকচুয়ালি। আমার মনে হয় এরকম আসতে পারে, হ্যাঁ সাজিদ আমিও একমত তোমার সাথে, আসলে এরকম আসতে পারে। আর আসলে কি আমাদের বাংলাদেশের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা দরকার আসলে যে আমাদের মানে অনেক ক্ষেত্রে লিমিটেশন আছে, যেমন আমাদের আমাদের ফেসিলিটি গুলো একটু লিমিটেশন আছে, সেক্ষেত্রে আমাদের আসলে আরো অনেক বেশি ওপেন মাইন্ডেড হইতে হবে। তার মানে কি আমাদের যে যার ফেসিলিটি গুলো আছে আসলে সবাই ওইগুলো শেয়ার করতে হবে, কারণ না হলে সম্ভব না। যেমন এই জায়গায় হয়তো যেমন আমাদের প্রত্যেকের ল্যাবে, যেমন আমার ল্যাবের ক্ষেত্রে চিন্তা করি যে আমার ল্যাবে নিজের ল্যাবেই মনে করে সবকিছু ফেসিলিটি আছে, অনুরূপ ভাবে যে বাংলাদেশের ক্ষেত্রে তো এটা ইম্পসিবল। আর সেক্ষেত্রে যদি আমরা যদি এরকম বিভিন্ন ল্যাব গুলো যদি আমরা কম্বাইন করতে পারি যে আমার ল্যাবে এই ফেসিলিটি আছে কিংবা আমার ডিপার্টমেন্টে এই ফেসিলিটি আছে, আমরা যদি অন্য ডিপার্টমেন্টের সাথে এইগুলো শেয়ার করতে পারি যে আমার আমার ডিপার্টমেন্টে এসিএম আছে, আমার ডিপার্টমেন্টে ক্যারেক্টারাইজেশন আছে, আমার ডিপার্টমেন্টে অপটিক্যাল ফেসিলিটি আছে, আমার ডিপার্টমেন্টে ইলেকট্রিক্যাল ক্যারেক্টারাইজেশন ফেসিলিটি আছে, তা আমরা যদি আসলে এইভাবে সবাই কম্বাইন করতে পারি আমাদের ফেসিলিটিগুলো সেক্ষেত্রে ভালো পাবলিকেশন সম্ভব। হ্যাঁ অবশ্যই, এবং আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে আমাদের যে ট্রিপলি ডিপার্টমেন্টে আছে এখানে অনেকেই ফোটোনিক্স নিয়ে অনেক কাজ হচ্ছে, যেমন আমি বলতে পারি রাজশাহী ইউনিভার্সিটির ট্রিপল ই ডিপার্টমেন্ট যেটা আগে অ্যাপ্লাইড ফিজিক্স ছিল, ওদের একটা সোলার এনার্জি ল্যাব আছে যেখান থেকে খুব ভালো পাবলিকেশন হচ্ছে এবং ভেরি গুড জার্নালস, ভেরি টপ জার্নালস সে কাজ হচ্ছে। এবং রাজশাহী রুয়েট যেটা রুয়েটে আমি দেখেছি যে ওরা কিছু ফোটোনিক ক্রিস্টাল ফাইবার নিয়ে বেশ কিছু কাজ করেছে সিমুলেশন বেসড, খুব ভালো হচ্ছে। বুয়েটে ডেফিনেটলি হচ্ছে, সাজিদের রিসেন্ট পেপারটা আমি দেখলাম অপটিক্স এক্সপ্রেসে তাহলে
এটা আরেকটা জিনিস কি, আমি আসলে একমত, যেমন আমাদের আসলে যেমন যারা কাজ করতেছে, যারা কাজ করতেছে না, ঠিক আছে, যেমন আমাদের ক্ষেত্রে যারা কাজ করতেছে, কষ্ট করতেছে, তারা যদি এরকম মানে একটা মানে আসলে কি সুবিধা পাইতে হবে, যেমন কিছু পাওয়ার জন্য আসলে অনুপ্রেরণা পাইতে হয়, যেমন আমাদের ক্ষেত্রে যেমন যারা কাজ করতেছে, যেমন আমি বলবো যারা ভালো পাবলিকেশন করতেছে, যেমন সাজিদ সেই অপ্রিস এক্সপ্রেস পাবলিশ করছে বুয়েট থেকে, এবং আমি বলবো যে এটা আসলে এরকম কিছু অ্যাওয়ার্ডের সিস্টেম আসা দরকার ডিপার্টমেন্ট ওয়াইজ, আমি বলবো এরকম, যেমন কিউ1 জার্নাল পাবলিশ করলো, ঠিক আছে, একটা হাই ইম্প্যাক্ট জার্নাল পাবলিকেশন করলো, তার জন্য গ্র্যান্টের কিছু এরকম দেওয়া উচিত, যেমন আমরা রিসার্চের যাতে এরকম কিছু গ্র্যান্ট হয় ডিপার্টমেন্ট ওয়াইজ কিংবা ইউনিভার্সিটি ওয়াইজ, যদি এরকম কোন আসলে আমাদের গভর্নমেন্টও যদি এরকম কোন উদ্যোগ নেয় যে আসলে যারা কাজ করতেছে, আমি বলবো যে রিসার্চ আমাদের গ্র্যান্ট আসে, কিন্তু আসলে সবাই কিন্তু দেখা যায় যে যারা গ্র্যান্ট পাইতেছে তাদের আলটিমেটলি আউটকাম আসতেছে না, কিংবা যারা কাজ করতেছে তারা আসলে কোনো জ্ঞান পাচ্ছে না, যে আসলে এটা একটা মানে একটা একটা ভালো সিস্টেমে আসা দরকার। আসলে একটা জিনিস বলি, সেটা হচ্ছে আমরা বাংলাদেশে রিসার্চ যারা করি বা করছি যতটুকু চেষ্টা করছি সেটা কিন্তু মনের আনন্দে, আমরা কিন্তু কোনো প্রবলেমকে সলভ করার জন্য কিন্তু করছি না। জি ঠিক আছে, কিন্তু অনেক ক্ষেত্রে ডিপার্টমেন্ট বা বাইরের ওয়ার্ল্ডে আমরা সবাই জানি ওরা কিন্তু কোনো একটা প্রবলেমকে টার্গেট করে সেটাকে সলভ করার জন্য এবং সেটা কন্টিনিউশন আছে। আমার পাবলিকেশন তুমি যদি দেখো দেখবে যে হিউজ ডিফারেন্স বিটুইন টু পাবলিকেশন, ওটার পরে আর কোনো কন্টিনিউশন নেই, আর আমাদের বেশিরভাগ অনেকটা এরকম, ঠিক আছে। সো আমরা কিন্তু আসলে ওই কালচারটা নাই তো, ঠিক আছে, যেটা হচ্ছে যে আমরা নিজেদের মধ্যে যতটুকু কোলাবোরেশন করে ডক্টর সাজিদ যেটা বললেন একটা প্ল্যাটফর্ম হলে আরো ভালো, ঠিক আছে, সো দ্যাট আমার একটা প্রবলেম হলো আমি এখন ডিসকাস করবো, ঠিক আছে, বাংলায় যদি বলতে পারি, তুমি যেটা আসলে বাংলায় বললে এত সুন্দর করে, তারা কথা বলতে পারে না, মানে বুঝতে পারে না, কিন্তু তাদের ব্রেন চলে। আমি চাইনিজ স্টুডেন্ট জানি, চিনি, ও চায়না থেকে চাইনিজ প্লেনে করে আমেরিকা নামে, তারপর চাইনিজ বসের সাথে কাজ করে চাইনিজ কথা বলে চাইনিজ মানে চাইনিজ পিএইচডি মানে ইফাইট ইংলিশে লাস্টে লাগে, তারপর আবার চায়না চাইনিজ প্লেনে চায়না ব্যাক করে, ঠিক আছে। সো ওদের আসলে বলে লাভ নেই, যে আমরা আমাদের মতো করে, আমরা তো আমাদের কোনো প্রবলেম সলভ করতে পারবো না, এই জন্য হয়তো গভর্নমেন্ট হয়তো ভাবে চিন্তা করে না আমাদের নিয়ে, এটা হইতে পারে আমাদের মনে আনন্দে যতটুকু করতে পারি আর একটু করা আর কি। হ্যাঁ না ফয়সাল ভাই, আমি একটু বলি, মারিয়া বলতেছিলাম, যেটা হচ্ছে যে রাজীব আসলে এত সুন্দর করে বলছে, আসলে আমার কথা হচ্ছে আমরা অনেক রিসার্চ করি কিন্তু আমরা প্রেজেন্ট করতে পারি না, তো এই প্ল্যাটফর্মটা বেটার হয়েছে যে রাজীব পুরো আমাদের আমার এলাকার ভাষায় সুন্দর করে বলছে, তো আমি খুব কানেক্ট করতে পারতেছিলাম এটা। আর ফয়সাল ভাইয়ের সাথে আরেকটা ব্যাপারে আমি একমত হচ্ছি, যে যেটা হচ্ছে যে ওখানে আসলে আমরা কোনো গোল সেট করে আগাচ্ছি না, এটাও এটার সাথে আরেকটা হচ্ছে আমাদের না আসলে কোনো স্টুডেন্ট নাই, যে পোস্টডক বা পিএইচডি স্টুডেন্ট থাকলে, পোস্টডক পিএইচডি স্টুডেন্ট থাকলে না ভাইয়া আসলে আমরা একটা লং লেন্থি কাজ করতে পারি, এই মাস্টার্স স্টুডেন্টরা ওরা নিজেরা বাইরে যাওয়ার জন্য তৈরি থাকে, ওদের জব থাকে, সো আমরা ওদের উপর খুব প্রেশারাইজ করতে পারি না, তো একজন একটা হাফ ডান কাজ করে যায় আরেকজন এসে আরেকটাও ধরানোও যায় না, এটা একটা আমাদের জন্য আসলে একটা বড় থিসিস গুলি যেটা হয় যে স্টুডেন্টরা ওই যে অগাস্ট মাসে চলে যায়, যার জন্য আসলে ওরা ওই সময়টা থিসিসটা শেষ হয় আমাদের ডিফেন্সটা দেয় চলে যায়, ওদের কাছে আমরা পেপারটা বের করতে পারি না, বের করতে পারি না, সেটাই সেটাই ভাই, এজন্যই আমরা আসলে ইয়ে করে জি সে ক্ষেত্রে কিন্তু আমি বলবো উই শুড হ্যান্ড ওভার টু ডক্টর সাজিদ, কারণ অনেকের জন্য এটা হয়তো বোরিং হয়ে যেতে পারে। আমরা অনেক কিছু আসলে ডিসকাস করছি, আলটিমেটলি আমি বলবো যে বুয়েটে কিন্তু এই কালচারটা আছে, যেমন ওদের ক্ষেত্রে কিন্তু মাস্টার্স বাইরে থেকে মাস্টার্স করে, আমার মনে হয় আমাদের ঢাকা ইউনিভার্সিটি কিংবা অন্যান্য ইউনিভার্সিটিগুলো যেগুলো আছে ওগুলো এরকম আসলে কালচার আসা দরকার, যেমন বুয়েটে এমপিএল এমপিএল এ অনেক স্টুডেন্ট আছে যারা আসলে এবং পিএইচডি স্টুডেন্ট আছে, আমাদের হয়তো এরকম এমপিএল এর স্টুডেন্ট কিংবা পিএইচডি স্টুডেন্টের সংখ্যাটা আরেকটু বাড়াতে হবে, এবং ওই কালচারটা আসলে নিয়ে আসতে হবে রিসার্চের কালচারটা। হ্যাঁ সেটাই, ঠিক আছে, তাহলে সম্ভব আসলে। খুবই ভালো হয়েছে, এবং হোপফুলি আমরা মানে ভবিষ্যতে যখন প্ল্যাটফর্ম তৈরি করবো, একটা ফোটোনিক সোসাইটি হোক, ওএস এর আমি চেষ্টা করেছিলাম যে মানে বাংলাদেশ চ্যাপ্টার ওটা এখনো ওরা মানে বন্ধ আছে, তো এটা করতে পারলে হোপফুলি আমরা এরকম আরো ডিসকাশন সেশন এবং ইয়ে করতে পারবো সবাইকে নিয়ে। আচ্ছা আচ্ছা, আমার মনে হয় একটু স্ক্রিন শেয়ার করতে চাই একটা,
ইন্ডাস্ট্রিতে একজন অপটিক্যাল ইঞ্জিনিয়ার কিভাবে কাজ করে সেটা নিয়ে ডিসকাস করার জন্য হচ্ছে ডক্টর ফারিয়া হাই কে ইনভাইট করেছি। সো ডক্টর ফারিয়া হাই ও বুয়েটের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর লেকচারার ছিল, তারপর স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি থেকে পিএইচডি করে এখন অ্যাপ্লাইড ম্যাটেরিয়ালস এ কাজ করছে, এবং ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য যেটা হয় যে ওর এই টকটা দেওয়ার জন্য প্রায় এক মাসের মতো পারমিশনের জন্য সময় লেগেছে। সো হোপফুলি মানে ফাইনালি ও এই টকটা দিতে পারবে। সো আপনারা যারা আছেন ফ্যাকাল্টি মেম্বার, কাইন্ডলি আপনাদের স্টুডেন্টদেরকে ইনভাইট করবেন এখানে আসতে, এবং স্টুডেন্টরা যারা আছো প্লিজ ফিল ফ্রি টু জয়েন আগামী সপ্তাহে। আর তারা যে সকল লিমিটেশনের মধ্যে থেকে খুব ভালো ভালো কাজ করছেন পাবলিকেশন, এদেরকেও মাঝে মাঝে আপনারা চাইলে ইনভাইট করতে পারেন। ডেফিনেটলি আমাদের অ্যাকচুয়ালি মানে ভলেন্টিয়ার ক্রাইসিস একটু বেশি কোভিড এর জন্য আরো বেশি। আমার অরিজিনালি আরেকটা প্ল্যান ছিল যে ডিসেম্বরে গিয়ে একটা ইয়াং সায়েন্টিস্ট কংগ্রেস টাইপের করব, যে অন্তত মানে কনফারেন্স তো অনেক হয়, আমার প্ল্যান ছিল যে যারা অ্যাটলিস্ট জার্নাল পাবলিকেশন করেছেন, সো সেই জার্নালের যেই টপিকটা নিয়ে পাবলিশ করেছেন সেই সেটার উপরে একটা প্রেজেন্টেশন দিবেন আর কি, ইয়াং রিসার্চার যারা আছেন। তো এরকম একটা করার প্ল্যান ছিল, কিন্তু আনফরচুনেটলি আর কি সময়ের অভাবে করা হয়নি। সো হোপফুলি নেক্সট ইয়ারে যদি মানে আরো ইন্টারেস্টেড সবাই থাকে আমরা মানে সেটা প্ল্যান করতে পারি। সো ঠিক আছে, থ্যাংক ইউ। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। মানে আমাদের একটা ফর্মালিটি, একটা সার্টিফিকেট অফ অ্যাপ্রিসিয়েশন IEEE ইয়াং প্রফেশনালস বাংলাদেশের পক্ষ থেকে আপনাকে ভার্চুয়ালি দেওয়া হচ্ছে আজকের এই চমৎকার ওয়েবিনারটা দেওয়ার জন্য, এবং ধৈর্য সহকারে সবার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আর কি। থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ ভেরি মাচ, থ্যাংক ইউ। আর আর কারোর কোনো প্রশ্ন যদি না থাকে, আমরা মনে হয় আজকে সবাইকে অসংখ্য ধন্যবাদ যে প্রায় দু ঘন্টা ধরে আমরা ছিলাম আজকের এই টকে, এবং ধন্যবাদ রাজীব ভাইকে আজকের এই চমৎকার বক্তব্য দেওয়ার জন্য। এবং এর সাথে আমরা আজকের এই মিট দ্য ওয়াইপি অনুষ্ঠানটা শেষ করছি। ধন্যবাদ। ওকে, থ্যাংক ইউ ভেরি মাচ।